بسم الله الرحمن الرحيم পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু। اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الله نور السماوات والارض مثل نوره كمشكاة فيها مصباح المصباح في زجاجة الزجاجة كأنها كوكب دري يوقد من شجرة مباركة زيتونة لا شرقية ولا غربية يكاد زيتها يضيء ولو لم تمسسه نار نور على نور يهدي الله لنوره من يشاء ويضرب الله الأمثال للناس والله بكل شيء عليم في بيوت أذن الله أن ترفع ويذكر فيها اسمه يسبح له فيها بالغدو والآصال رجال لا تلهيهم تجارة ولا بيع عن ذكر الله وإقام الصلاة وإيتاء الزكاة يخافون يوما تتقلب فيه القلوب والأبصار ليجزيهم الله أحسن ما عملوا ويزيدهم من فضله والله يرزق من يشاء بغير حساب والذين كفروا أعمالهم كسراب بقيعة يحسبه الظمآن ماء حتى إذا جاءه لم يجده شيئا ووجد الله عنده فوفاه حسابه والله سريع الحساب أو كظلمات في بحر لجي يغشاه موج من فوقه موج من فوقه سحاب ظلمات بعضها فوق بعض إذا أخرج يده لم يكد يراها ومن لم يجعل الله نورا فما له من نور ألم تر أن الله يسبح له من في السماوات والأرض والطير صافات كل قد علم صلاته وتسبيحه والله عليم بما يفعلون ولله ملك السماوات والأرض وإلى الله المصير ألم تر أن الله يزجي سحابا ثم يؤلف بينه ثم يجعله ركاما فترى الودق يخرج من خلاله وينزل من السماء من جبال فيها من برد فيصيب به من يشاء
يصرفه عن من يشاء يكاد سنا برقه يذهب بالأبصار يقلب الله الليل والنهار إن في ذلك لعبرة لأولي الأبصار والله خلق كل دابة من ماء فمنهم من يمشي على بطنه ومنهم من يمشي على رجلين ومنهم من يمشي على أربع يخلق الله ما يشاء إن الله على كل شيء قدير لقد أنزلنا آيات مبينات والله يهدي من يشاء إلى صراط مستقيم ويقولون آمنا بالله وبالرسول وأطعنا ثم يتولى فريق منهم من بعد ثم يتولى فريق منهم من بعد ذلك وما أولئك بالمؤمنين وإذا دعوا إلى الله ورسوله ليحكم بينهم إذا فريق منهم معرضون وإن يكن لهم الحق يأتوا إليه مذعنين أفي قلوبهم مرض أم ارتابوا أم يخافون أن يحيف الله عليهم ورسوله بل أولئك هم الظالمون إنما كان قول المؤمنين إذا دعوا إلى الله ورسوله ليحكم بينهم أن يقولوا سمعنا وأطعنا وأولئك هم المفلحون ومن يطع الله ورسوله ويخشى الله ويتقه فأولئك هم الفائزون وأقسموا بالله جهد أيمانهم لئن أمرتهم ليخرجن قل لا تقسموا طاعة معروفة إن الله خبير بما تعملون قل أطيعوا الله وأطيعوا الرسول فإن تولوا فإنما عليه ما حمل وعليكم ما حملتم وإن تطيعوه تهتدوا وما على الرسول إلا البلاغ المبين وعد الله الذين آمنوا منكم وعملوا الصالحات ليستخلفنهم في الأرض كما استخلف الذين من قبلهم وليمكنن لهم دينهم الذي ارتضى لهم وليبدلنهم من بعد خوفهم أمنا يعبدونني لا يشركون بي شيئا
ومن كفر بعد ذلك فأولئك هم الفاسقون وأقيموا الصلاة وآتوا الزكاة وأطيعوا الرسول لعلكم ترحمون لا تحسبن الذين كفروا معجزين في الأرض ومأواهم النار ولبئس المصير يا أيها الذين آمنوا ليستأذنكم الذين ملكت أيمانكم والذين لم يبلغوا الحلم منكم ثلاث مرات من قبل صلاة الفجر وحين تضعون ثيابكم من الظهيرة ومن بعد صلاة العشاء ثلاث عورات لكم ليس عليكم ولا عليهم جناح بعدهن طوافون عليكم بعضكم على بعض كذلك يبين الله لكم الآيات والله عليم حكيم السلام عليكم ورحمة الله وبركاته بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم وقل للمؤمنات يغضضن من أبصارهن ويحفظن فروجهن ولا يبدين زينتهن إلا ما ظهر منها وليضربن بخمرهن على جيوبهن ولا يبدين زينتهن إلا لبعولتهن إلى آخر الآية সম্মানিত ভাতৃমণ্ডলী আল্লাহ পাক রব্বুল আলামিনের যাবতীয় প্রশংসা যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সৃষ্টি করেছেন এবং আমাদের হিদায়ত দান করেছেন সে আল্লাহ পাকের যাবতীয় প্রশংসা যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ইহকাল পরকালের কল্যাণের জন্য তার দিনের বিধিবিধান নাজিল করেছেন সালাত এবং সালাম নাজিল হোক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যিনি আমাদের জন্য সর্বোত্তম আদর্শ আমাদের তাফসীর চলছে সূরা নূরের সূরা নূরের আয়াত নম্বর 31 থেকে আজকে আমরা তাফসীর করব এই সূরা আর আয়াত নম্বর 31 এ গিয়ে গত সপ্তাহে আমরা সময় শেষ হয়ে যাওয়ায় থেমে গিয়েছিলাম আল্লাহ পাক রব্বুল আলামিন এতে মুমিন নারীদেরকেও নির্দেশ দিয়েছেন ওই নির্দেশ যে নির্দেশ তার আগের আয়াত আয়াত নম্বর 30 এ নির্দেশ দিয়েছেন মুমিন পুরুষদেরকে যদিও মুমিন পুরুষদেরকে নির্দেশ দিলেই তাতে নারীরাও সামিল কোরআনে কেরিমের অধিকাংশ সম্বোধনগুলিতে তারপরে বিশেষভাবে এই বিষয়গুলির গুরুত্ব দেখানোর উদ্দেশ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন খাস করে নারীদেরকে সম্বোধন করেছেন এই আয়াতে আল্লাহ পাক ইরশাদ করেছেন ওয়াকুল লিল মুমিনাত হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুমি ইমানদার নারীদেরকেও বলে দাও ইয়াগযুযুনা মিন আবসারিহিন্না তারা যেন তাদের দৃষ্টিকে অবনমিত রাখে দৃষ্টি নিচু রাখে এদিক সেদিক না তাকায় অসৎ উদ্দেশ্যে না তাকায় যা আল্লাহ পাক দেখা জায়েজ করেনি যে উদ্দেশ্যে দেখা জায়েজ করেনি সেই উদ্দেশ্যে বা সেসব জিনিসের প্রতি যেন দৃষ্টিপাত না করে ওয়াহফাজনা ফুরুজাহুন্না এবং তারা তাদের গুপ্তাঙ্গের যেন সুরক্ষা করে হেফাজত করে লজ্জাস্থানের হেফাজত সম্পর্কে বলেছিলাম যে একটি হচ্ছে ব্যভিচার থেকে বেঁচে থাকা আর একটি হচ্ছে যে ব্যভিচারে যাওয়ার যে সব রাস্তা রয়েছে সেসব রাস্তা থেকেও নিজেকে বাঁচিয়ে রাখা তার মধ্যে একটি হচ্ছে শরীরের কোনো অংশ খোলা রাখা যাতে নিজেও ফিতনায় পড়ে কোনো মহিলা আর অন্য কোনো পুরুষকেও ফিতনায় লিপ্ত করে ওয়ালাইবদিনা যিনাতাহুন্না আর তারা তাদের শোভা সৌন্দর্য যেন প্রকাশ না করে ইল্লা মা যাহারা মিনহা তবে যা নিজে থেকেই এমনিভাবেই প্রকাশ পেয়ে যায় ইল্লা মা যাহারা মিনহা তবে যা এমনিভাবেই প্রকাশ পেয়ে যায় যা প্রকাশ করতে হয় না কিন্তু তা প্রকাশ হয়ে যায় এ সম্পর্কেও গত সপ্তাহে বলেছিলাম যেমন ওপরের যে কোনো কাপড় যেটা মহিলারা পরে থাকবে এটা নিজে থেকে প্রকাশ পায় যা ঢাকার কোনো উপায় নেই যেটাই উপরে পড়া হবে সেটা প্রকাশ পাবে বোরকা হোক আর অন্য কিছু ঢিলা চাদরি হোক
এছাড়া কাজকর্মের সময় হাত বাড়াতে হবে, সুতরাং হাত খুলতে পারে কবজি পর্যন্ত, এটাও তাতে সামিল, প্রয়োজনে করবে, কিন্তু যথাসাধ্য সেটাও ঢেকে রাখাই হচ্ছে অধিক তাকওয়া, যেটা একজন মমিন নারীকে করা উচিত। জিনাত, শোভা সৌন্দর্য দুই রকম, একটা হচ্ছে আল্লাহ পাকের সৃষ্টিগত শোভা সৌন্দর্য, শারীরিক গঠন, মাথা থেকে পা পর্যন্ত শরীরে যা আছে এটা সবচেয়ে বড় সৌন্দর্য, আর আরেকটা হচ্ছে কৃত্রিম শোভা সৌন্দর্য, অলংকার, সাজ পোশাক, মহিলাদের শরীরে মাথা থেকে পা পর্যন্ত যে সাজ পোশাক থাকে, তাহলে শরীরের জিনত ঢাকতে হবে, আর তার সাথে সাথে শরীরের ওপর যেসব জিনত গ্রহণ করে থাকে, অলংকার গ্রহণ করে থাকে, শোভা সৌন্দর্য নিয়ে থাকে, তাও প্রকাশ করতে হবে না অপর পুরুষের সামনে, আল্লাহ পাক নিষেধ করেছেন। তবে এমনিতে যা প্রকাশ পেয়েছে, কাজকর্ম করতে গিয়ে হাতে আংটি রয়েছে, হাতটাও যেমন জিনত প্রকাশ পাবে, হাতের আঙ্গুলগুলি জিনত হচ্ছে, হাতের আংটি যেমন রয়েছে, হাতের আঙ্গুলে রয়েছে, তা যদি অনিচ্ছাকৃত প্রকাশ পায়, কাজের তাগিদে হাত বাড়াইতে হইল, প্রকাশ পেল, তো আল্লাহ পাক ধরবেন না, ইল্লা মা যাহারা মিনহা, যা নিজে থেকে প্রকাশ পেয়ে যায়, অথবা রাস্তায় চলার সময় হাওয়া বাতাসে কিছু অংশ যেটা ঢেকে রাখা, ঢাকা ছিল কিন্তু প্রকাশ পেয়ে গেল, ইল্লা মা যাহারা মিনহা। কিন্তু ইল্লা মা যাহারা মিনহার অর্থ এই নয় যে চেহারা খোলা রাখবে, যেমন এক শ্রেণীর মুফতিরা ফতোয়া দিয়ে থাকে, আর অনেকে জোর দিয়ে বলে থাকে যে চেহারা ঢাকার কোনো দলিল নেই, বলে চেহারাই তো আসল জিনত, জিনত দুই রকম, শোভা সৌন্দর্য দুই রকম, হ্যাঁ, অলংকারে আর কাপড়ে যেই শোভা সৌন্দর্য রয়েছে তার চাইতে বেশি আকর্ষণ আর সৌন্দর্য রয়েছে চেহারায়, মুখমণ্ডলে, তো মুখমণ্ডলী যদি খোলা থাকে তাহলে হাতের চুড়ি খোলা থাকলে অসুবিধাটা কি, আর পায়ের নূপুর খোলা থাকলে অসুবিধাটা কি, তাহলে হাতের চুড়িতে আর পায়ের নূপুরে তো ওই আকর্ষণ নেই, যে আকর্ষণ চেহারাই রয়েছে, তাই না? তাহলে এই ফতোয়া একেবারে ভুল ফতোয়া, যদিও কোনো আলেম দিক আর কোনো মুফতি দিক আর কোনো দায়ী দিক ভুল ফতোয়া, চেহারাতে আসল ফিতনা রয়েছে, সুতরাং মহিলাদের চেহারা ঢাকা ফরজ, সন্নত মুস্তাহাব নয়, চেহারা ঢাকা ফরজ, যেমন এক শ্রেণীর লোক মুস্তাহাব সন্নত বলেছেন, সেটা সন্নত মুস্তাহাব নয় বরং সেটা ফরজ, আর যদি চেহারা না ঢাকে মহিলা তাহলে গুনাহগার হবে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর যখন হেজাবের আয়াত নাজিল হইল তখন সাহাবিয়াতরা চেহারা ঢেকে নিয়েছিলেন তাদের চাদরের অংশ দিয়ে, আওয়াতুবদিন আইনান ওয়াহিদার, একটি চোখ খোলা রেখে চলাফেরা করতেন রাস্তায়, দুটি চোখ খোলা রাখা যেতে পারে, দুটি চোখের উপর ফাটল থাকলো আর দুটি চোখ খোলা থাকলো কোনো অসুবিধা নেই, কিন্তু চেহারা খোলা থাকবে এটা জায়েজ নয়। ওয়ালিয়াদরিবনা বিখুমুরহিন্না আলা জুয়ুবিহিন্না, আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরে শরীরের অন্যান্য অঙ্গগুলি ঢাকার কথা বলছেন, যেটা জাহিলিয়াতের যুগে মহিলার ঢাকত না, ঘাড়, গলা খোলা আছে, চুল খোলা আছে, বক্ষের বেশ কিছু অংশ খোলা আছে, যেমন আজকালকার মহিলাদের যে আপনার লম্বা গলা ওয়ালা ব্লাউজ, হ্যাঁ, আর শাড়ি তো নামকে অস্থি থাকে, তো ব্লাউজে এই পর্যন্ত খোলা, এই দিকে পিঠের দিকে অনেকটা খোলা, তো এটা হচ্ছে জাহিলিয়াতের যুগের কাফের মুশরিকা মহিলাদের লেবাস পোশাক, এটা কোনো মুসলিম মহিলার মহিলা পোশাক হতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তাই বলছেন তারা যেন টেনে নেই, দারাবে আজরেবা মানে মারা, প্রসিদ্ধ অর্থ, এর অর্থ হয় ভ্রমণ করা, সফর করা, এর অর্থ আর কি হয়, হ্যাঁ, এদা দারাবতুম ফি সাবিলিল্লাহ, যখন সফর করা ভ্রমণ করা হয় আর কি হয়, দারাব আল্লাহ মাসাল, আল্লাহ পাক উপমা দৃষ্টান্ত বর্ণনা করছেন, বর্ণনা করা হয়, হ্যাঁ, আর দারাবা মানে টেনে দেওয়া, ঝুলিয়ে দেওয়া হয়, এখানে এই অর্থ রয়েছে। ওয়ালিয়াযরিবনা বিখুমুরহিন্না, খেমারের বহু বচন হচ্ছে খুমর, খেমার মানে হচ্ছে ওড়না, ওড়না যেটা মাথার উপর থাকে আর মাথার উপরে যে কাপড়টা থাকে সেটা, আর শুধু আজকালকার পশ্চিমা স্কার্ফের মতো না, যে মাথার উপর একটু ঢেকে রেখেছি আর এদিকে পিছন দিকে চুল দেখা যাচ্ছে, এইটার নামই হেজাব, চেহারা খোলা আর সব কিছু খোলা, হাত এখানে একটা হয়তো টি শার্ট পরে আছে, গেঞ্জি পরে আছে, সব খোলা বলছে এটা হেজাব, এটা আমার হেজাব নাই, এর নাম হেজাব নাই। খেমার বহু বচন হচ্ছে খোমর, এমন কাপড় যেটা মাথার উপর থাকে আর সেটাতে বক্ষ, ঘাড়, চুল সব কিছু ঢাকা থাকতে পারে, লম্বা মোটামুটি একটা চাদর যেটা দিয়ে ঢাকা থাকতে পারে, হচ্ছে ওড়না,
জাহিলিয়াতের যে ঘরে ওড়না যেটা ছিল মাথার উপরে একটা কাপড় রেখে দিত আর কাপড়টা এই সামনে ঝুলিয়ে রেখে দিত, জড়াইত না, গায়ের উপরে জড়াইত না, সুতরাং ঘাড় ঢাকতো না, গলা ঢাকতো না, বক্ষের অনেক অংশই খোলা থাকতো, লম্বা টানা থাকতো, এর একটা হয়তো জামা নিচে যে পরে আছে এরকম থাকতো। তো আজকালকার মহিলারা বা যুবতীটাকে দেখা যায় মাথার উপরে দেয় না, ওড়নাটা গলায় ঝুলিয়ে নিল, হ্যাঁ, গামছা ঝুলানোর মতো, আর দুই দিকে লটকানো আছে। তো জাহিলিয়াতের যুগের মহিলাদের চাইতেও নিকৃষ্ট এদের স্বভাব আর এদের অবস্থা, জাহিলিয়াতের যুগের মহিলাদের চাইতেও খারাপ অবস্থা, তাদের চাইতে বেহায়া। জাহিলিয়াতের যুগের মহিলারা কি করতো, তাফসীরে কিতাবেতে লিখেছে, রিয়াতের তাফসীরে, তারা মাথার উপর কাপড়টা রেখে দিত আর এই লম্বা ঝোলা থাকতো। আর এরা মহিলারা কি করে, আজকালকার যুবতীরা ঘাড়ের উপর মাথার উপর রাখে না, হ্যাঁ, ওদিক খোলা, গলার উপর রেখে দিল, ঘাড়ের উপর এখানে রেখে দিল, দুই দিকে ঝুলিয়ে দিল। এগুলি হচ্ছে কাফের আর জাহিলিয়াতের যুগের মুশরিকা, বেহায়া, বেপর্দা আর নারীদের অনুকরণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবিয়াত মুমিন মুমিনাত সুতি সাধ্য রমণীদের অনুকরণ নয়, যাতে হেদায়েত রয়েছে আর যাতে জান্নাত রয়েছে। আল্লাহ পাক বলছেন তাদের ওড়নাগুলিকে যেন তারা টেনে দেই বা টেনে নেই, আলা জয়ুব হিন্না, তাদের বক্ষ দেশের উপর। জৈবনের বহু বচনে জয়ুব, এর আগে এই জৈবের বা জয়ুবের আমি তাফসীর করেছিলাম যখন মুসা আলাইহিস সালাম মুজিজার কথা এসছে। জৈব কোনটাকে বলা হয়, বলা হয় বুকের উপরে যে ফাটলটা আছে আপনার জামার, এই যে ফাটলটা, হ্যাঁ, এটাকে আল্লাহ বলছে ওয়াদখিল ইয়াদাকা ফি জাইবিকা। মুসা আলাইহিস সালাম বলছেন যে তুমি তোমার হাতটাকে তোমার, হ্যাঁ, বুকের উপর, বুকের উপর যে বগল, তো ওটা ভাব অর্থ, বুকের উপর যে ফাটলটা রয়েছে সেখান দিয়ে ঢুকাও, বগলে হাতটা ঢুকাও, হ্যাঁ, তারপরে বের করা। তো জাইব বলা হয় এই ফাটলটাকে। আর পকেটকে জাইব আরবি ভাষায় বলা হয় জন্য যে পকেটে ফাটল থাকে, আছে না ফাটল, সেই জন্য জাইব বলা হয়, জিব, ওইটাকে জাইবটাকে আমাদের দেশের লোকেরা বিকৃত করে উর্দু ভাষীরা জিব, অনেকে জিব বলে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলছেন যে মহিলারা যেন তাদের ওড়নাগুলিকে টেনে দেই তাদের বুকের উপর, হ্যাঁ, জৈব বলে বক্ষ এবং ঘাড়কে উদ্দেশ্য করা হয়েছে, কারণ সামনে জামা রয়েছে, জামার ফাটল থাকতে পারে, আর তা দিয়ে ওইভাবে পর্দা হবে না, যেভাবে একটা ওড়না দিয়ে মাথার উপর থেকে সেটা যদি বুকের উপর জড়িয়ে নেওয়া যায় পর্দা হবে, সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাহলে মহিলার একটা জামা পরবে, সে সালোয়ার কামিজের, কামিজের জামাই হোক আর ম্যাক্সি হোক আর যে কোনো আকারে হোক, জামা পরবে, কামিজ পরবে, আর কামিজের সাথে তার উপরে মাথার উপর থেকে একটা ওড়না থাকবে যেটা ঘাড় আর বুক আর গলা এগুলি ঢেকে নেবে, তা দিয়ে আল্লাহা বলছেন। ওয়ালায়ুবদিনা জিনাতাহুন্না, আল্লাহা বলছেন তাদের শোভা সৌন্দর্য তারা প্রকাশ করবে না, ইল্লা লিবউলাতিহিন্না, তবে কয়েকজন পুরুষ রয়েছে তাদের সামনে তাদের শোভা সৌন্দর্য প্রকাশ করতে পারবে। আল্লাপাক তাদের কথা উল্লেখ করে দিয়েছেন, এই যেই সব পুরুষদের কথা আল্লাপাক উল্লেখ করেছেন এরা হচ্ছে মাহরাম, আর এদের সামনে শোভা সৌন্দর্য প্রকাশ করতে পারবে, আর এছাড়া অন্যান্য কোন লোকের সামনে শোভা সৌন্দর্য জিনত প্রকাশ করতে পারবে না। এই আয়াতে শুনেন কার কার সামনে, একজন মহিলা আপনার স্ত্রী, আপনার বোন সাবালিকা বোন, আপনার মা খালা, তাদের জিনত মানে শরীরে যে সব অংশ সাধারণত খোলা রাখা যেতে পারে বাপের সামনে ভাইয়ের সামনে, ওই সবগুলি খুলতে পারে, একমাত্র স্বামী ছাড়া। স্বামীর ক্ষেত্রে শুধু ব্যতিক্রম যে শরীরের যে কোনো অঙ্গ স্বামী থেকে গোপন রাখার কোনো শরীয়তি বিধান নেই, যে কোনো অঙ্গ প্রকাশ করতে পারে। আর স্বামী ছাড়া বাপ ভাই যে কেউ হোক না কেন, যে কোনো মাহরাম হোক না কেন, অতটাই প্রকাশ করবে যতটা সাধারণত একটা মুসলিম মহিলার সামনে প্রকাশ করা যায়, মহিলা মহিলার সামনে প্রকাশ করে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন তারা তাদের শোভা সৌন্দর্য যেন প্রকাশ না করে, ইল্লা লিবউলাতিহিন্না, তবে তাদের স্বামীদের উদ্দেশ্যে। বালুনের বহু বচন হচ্ছে বউল, বাল মানে হচ্ছে স্বামী, বাল মানে নেতা হয়, এখানে স্বামী, বাল বলতে স্বামী এর অর্থে রয়েছে। আও আবা এহিন্না, অথবা নারীদের বাপদের সামনে, বাপ বলতে বাপ এবং বাপের উপরে যতগুলি থাকবে, বাবার সামনে বাবার বাপ, হ্যাঁ, দাদার সামনে দাদার বাবা, হ্যাঁ, ওপর দিকে যত চলে যায় কেউ যদি বেঁচে থাকে সবার সামনে, বাপের হুকুমে হচ্ছে বাপের উপরে যারা রয়েছে, এটা বাবার দিক থেকে হলো, মায়ের দিক থেকে, হ্যাঁ, মায়ের বাবা নানা, নানার সামনে, তাহলে নানা হচ্ছে মাহরাম,
একজন মহিলার জন্য, নানার সাথে যে কোনো জায়গায় সফর করতে পারে, নানার সামনে সাথে নির্জনে কোথাও কাটাতে পারে, প্রয়োজনে নানার সাথে কোনো হোটেলে থাকতে পারে, বাড়িতে একই ঘরে থাকতে পারে, আর কোনো নেই, নানা আছে আর নাতনি রয়েছে, কোনো অসুবিধা নেই, মাহরাম ওপরে যতদূর চলে যাবে। আবা বলতে এই দুই দিক থেকে, বাপের দিক থেকে মায়ের দিক থেকে অপর পুরুষ সকলকে বোঝানো হয়েছে, শুধু বাপ বলা হয়নি। আও আবায়ে বউলাতাহিন্না, অথবা তাদের স্বামীদের বাপদের সামনে, স্বামীদের বাপ মানে শ্বশুর, হ্যাঁ শ্বশুর, ওই রকমই বহু বচন বলা হয়েছে। শ্বশুর কয়জন হয়? একজন তো আবাজে আল্লাহ বলেছেন, হ্যাঁ বলবেন যে যেহেতু হিন্না বহু বচন বলেছেন না, এছাড়া অপর দিকে, হ্যাঁ শ্বশুরের বাপ দাদা শ্বশুর, হ্যাঁ তারপরে স্বামী নানা, নানা শ্বশুর, হ্যাঁ এরা সব মাহরাম, অপর দিকে যত যাবে মাহরাম। আও আবনায়েহিন্না, অথবা তাদের ছেলেদের সামনে, ছেলে বলতে ছেলেরা আর তাদের নিচে যত যাবে, হ্যাঁ যেমন ছেলের পক্ষ থেকে ছেলের ছেলেরা, হ্যাঁ তাদের ছেলেরা, এইরকমই মেয়ের পক্ষ থেকে, হ্যাঁ মেয়ের ছেলেরা, হ্যাঁ জি হ্যাঁ, তাদের সামনে জিনত, শরীরের জিনত প্রকাশ করতে পারবে আল্লাহ বলছেন। এবং তার সাথে যতগুলি বিধিবিধান রয়েছে, এরা মাহরাম, সুতরাং এদের সাথে সফর করতে পারবে, এদের সাথে নির্জনতা অবলম্বন করতে পারবে, এদের সাথে বসবাস করতে পারবে। আও আবনায়ে বাউলাতাহিন্না, অথবা তাদের স্বামীদের ছেলেদের সামনে প্রকাশ করবে। স্বামীদের ছেলে মানে না নিজের ছেলে না, নিজের ছেলে তো তো বলা হয়েছে এর আগে আবনায়েহিন্না, হ্যাঁ স্বামীর ছেলে কিন্তু ওর ছেলে নয়, স্বামীর অন্য স্ত্রী থেকে আরো ছেলেরা আছে, সেই ছেলেরা, হ্যাঁ তারাও মাহারাম। তাহলে যেগুলি ছেলে, সৎ ছেলে আমাদের দেশের ভাষা বলে, নিজের ছেলে না, হ্যাঁ স্বামীর ছেলে মানে সৎ ছেলে, তো ওদের, ওরাও মাহারাম, ওদের সামনে ও শরীরের জিনত প্রকাশ করতে পারবে মহিলারা। আও ইখওয়ানহিন্না, অথবা তাদের ভাইদের সামনে, ভাই, ভাই হচ্ছে তিন রকম ভাই, আপন ভাই, বৈমাতৃয় ভাই, বৈপিত্রীয় ভাই, হ্যাঁ আর দুধ ভাই যদি হয় সেটা আর একটা ভাই, এটা দিয়ে চারটা বলতে পারেন। কিন্তু চাচা তো ভাই, আমাদের দেশের লোক তো মনে করে যে ওই সৎ ভাই বই মাতৃ বই পিতৃ চাইতে চাচা তো ভাই কাছের ভাই, কারণ রাত দিন ওই চাচা বাপ চাচা একসাথে একই উঠানে থেকেছে, একই অন্য খাওয়া দাওয়া করেছে, একসাথে থেকেছে, একই সংসারে, সেজন্য মনে করে চাচা তো মানে কোনো ব্যাপার না। কিন্তু চাচা তো ভাই যে ফিতনার কারণ, হ্যাঁ মামা তো ভাই যে ফিতনার কারণ, খালা তো ভাই যে ফিতনার কারণ, দেবর ভাসুর যে ফিতনার কারণ, এটা বুঝে না মূর্খ সমাজ, এরা মাহারাম নয়। আওবানি ইখওয়ানহিন্না, অথবা সেই নারীদের ভাইদের ছেলে, ভাইদের ছেলে ভ্রাতুষ্পুত্র, হ্যাঁ ভাস্তে ভাতিজা, যারা তো আপন ভাতিজা অথবা বৈমাতৃয় বৈপিত্রীয়। আওবানি আখাওয়াতহিন্না, অথবা তাদের বোনদের ছেলেরা তাদের সামনে, বোনদের ছেলে মানে ভাগ্নে, ভাগ্নেদের সামনে, তাদের সামনে সে আপন হোক আর বৈমাতৃয় হোক বৈপিত্রীয় হোক, এই তিন রকম সবগুলি সামিল। আও নিসায়েহিন্না, অথবা তারা প্রকাশ করতে পারবে তাদের অলংকার তাদের ওই সব নারীদের মহিলাদের মাঝে, মহিলাদের সামনে, তাদের মহিলাদের বলা হয়েছে নিসায়েহিন্না, শুধু নেশা বলা হয়নি, তাদের মহিলা মানে তারা মুসলিম মোমেনা, সুতরাং মোমেনা ইমানদার মহিলাদের মাঝেই অলংকার প্রকাশ করবে। আর অলংকার আগে বলেছি, অলংকার কয় রকম বলেছি, দুই রকম, এক রকম অলংকার যা শরীরে আল্লাহ পাক সৃষ্টি করে, সৃষ্টিগত অলংকার মাথা থেকে পা পর্যন্ত, হ্যাঁ আর আরেকটা হচ্ছে যে সব সাজসজ্জা গ্রহণ করেছে, অলংকার কাপড়ই হোক আর কোনো গয়না জেওয়ার হোক আর কিছু হোক, মমিন মোমেনাতের সামনে। তাহলে প্রথম এই কথাই কেটে গেল, কাফের মুশরেকা, কাফের মুশরেকাদের সামনেই শরীরের কোনো অংশ খুলবে না, শরীরের অংশ খুলবে না, মালা দেখতে পাচ্ছে কাফের মুশরিকা মহিলা, হ্যাঁ চুড়ি দেখছে অথবা কিছু অংশ খোলা আছে, চুল খোলা আছে, চুল অলংকার চুল খোলা আছে, মাথার কাপড় নেই, আর কাফের মুশরিকা মহিলাদের সামনে এটা জায়েজ নয়। এই মশলাটা আপনাদেরকে নতুন লাগছে না, কারণ আমল নাই তো সেজন্য নতুন লাগছে, এটা জায়েজ নয়। কেন জায়েজ নয় তার রহস্য বলছি। এর সাথে আরো শোনেন, মোমেনা সতী সাধ্বী দিনদার মোমেনাদের সামনে, নেশাহীনা তাদের মতো মোমেনা হইতে হবে, ফাসেকা বেহায়া বেপর্দা মহিলাদের সামনে দিনদার মহিলা তাদের সাজসজ্জা প্রকাশ করবে না,
যেমন কাফের মুশরিকদের সামনে প্রকাশ করবে না, তেমন বেদিন বেনামাজি যারা আল্লাহ পরকাল বলে কোনো চিন্তা রাখে না, ভয় করেন আল্লাহ পাক রব্বুল আলমিনের আজাব কে, জবাবদেহি কে ভয় করে না, সতী সাধ্য নয়, বেহায়া বেপরদা, এদের সামনে প্রকাশ করবে না। কেন, কি রহস্য রয়েছে? রহস্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস দ্বারা স্পষ্ট হয়। কিছু হিজড়া লোকেরা ছিল মদিনায় যারা মহিলাদের সামনে আসত, আর সাহাবাই কেরাম বুঝতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে করতেন যে হিজড়া লোক যদি মহিলাদের সামনে আসে তো অসুবিধাটা কি, এদের মধ্যে তো যৌন কামনা বাসনা কিছু নেই, কিন্তু এরা ওই রকম মহিলাদের দেখে যেত। তারপর বলছে, আরে ওই গাইলানের মেয়েরা আছে না, বানাত গাইলান, গাইলান নামক এক ব্যক্তি, ওর মেয়েরা আছে এত মোটা মোটা যে তুক বেরোবে আর বাইন তুত বেরোবে সামান, যখন হাঁটে তো সামনের দিকে চারটা বাট পড়ে আর পিছন দিকে আটটা বাট পড়ে, চারটা চারটা করে, এগুলো জড়ো হয় না মোটা মোটা মানুষের? হ্যাঁ, সামনের দিকে পেট জড়ো হয় দুটো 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 চারটা দুটো বাট, এখানে বাট বুঝেন তো, মানে এই যে হ্যাঁ মাস, আর পেছন দিকে চারটা চারটা করে আটটা। এই কথাটা শুনতে পেরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আরে ওই হিজড়া লোকগুলি এই ধরনের কথাবার্তা বলছে মহিলাদের সম্পর্কে, তার মানে তাদের মহিলাদের গঠন সম্পর্কে হ্যাঁ আলাপ আলোচনা হয়, সেই রকম যৌন কামনা না থাকলে এইরকম হয়। তাহলে অন্য জায়গায় প্রকাশ করছে, আরে অমুক অমুক হাজি সাহেবের মেয়েকে দেখলাম, আর অমুক অমুক লোকের ওই যে মুসলি ওর মেয়েকে দেখলাম, এইরকম দেখতে, তার পেট এরকম, পিঠ এরকম, চুলগুলি এরকম লম্বা, হ্যাঁ নাকটা হ্যাঁ চেপটা, দেখতে ভালো না বা ভালো, বয়ান করতে পারি। কে বয়ান করবে? কাফের মুশরিকা মহিলা কে বয়ান করবে? ওর স্বামীর কাছে, আরে অমুককে দেখলাম, অমুক মৌলী সাহেবের বাড়ি গেছিলাম, হুজুরের বাড়ি গেছিলাম, আর যাওয়ার পর দেখলাম ওর স্ত্রীটা খুবই সুন্দরী, হ্যাঁ ওর স্ত্রীটাকে দেখলাম এরকম চুলগুলি এরকম লম্বা, কাফের পুরুষ জানতে পারলো, কারণ ওই মহিলা ভয় করেন আল্লাহ পরকাল বলে বয়ান করে বেড়াবে। এইরকম বেহায়া বেপরদা মুসলিম মহিলা দেখবে ভালো মানুষের স্ত্রীকে, ভালো মানুষের বোন কার গিয়ে বলবে, আরে জানো, বলবে ভাই বেরাদার গিয়ে বললে, জানিস অমুকের স্ত্রীকে দেখলাম এইরকম দেখতে এইরকম দেখতে, তার পেট এরকম, পিঠ এরকম ইত্যাদি, তার সামনের দিকে এরকম, পিছন দিকে এরকম, এইরকম মোটা সোটা, বয়ান করে বেড়াইতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওই হিজড়াগুলি সম্পর্কে এইরকম কথা যখন শুনতে পেলেন তখন বললেন, লা ইয়াদখুলান্না ও লা আলাইকুম বা আলাইকুন্না। নবী সাল্লাল্লাহু তার বিবিগণকে বললেন, মুসলিম মহিলাদেরকে বললেন যে খবরদার এই হিজড়াগুলি যেন মহিলাদের সামনে না আসে। তাহলে এই জন্য কাফের মুশরিকদের সামনে ওইভাবে খোলামেলা মহিলা চলাফেরা করবে না যেমন দিনদার মহিলাদের সামনে, এইরকম বেহায়া বেপরদা মহিলা গ্রামের, তাদের কোনো হায়া লজ্জা নেই, এবং বা যে কোনো কথা বলে তারপরে অপর পুরুষের সাথে রসিকতা করে, মজাক করে, এদের মধ্যে দিনদারি নেই। একটা ভালো দিনদার মানুষের বাড়ি, ফরেজগার মানুষের বাড়ি আসবে, আর আসার পর ওর বউ বেটিকে দেখে যাবে, স্ত্রীকে দেখে যাবে, যাওয়ার পরে বয়ান করে বেড়াবে তার সামনে, অমুকের স্ত্রী এরকম, অমুকের স্ত্রী এরকম। কিন্তু একজন দিনদার মহিলা নেশায়হীনা কেন যায়? ওদের সামনে জিনত খোলা, আল্লাহকে ভয় করে, পরকাল সম্পর্কে চিন্তাশীল আছে, কারো মেয়েকে যদি দেখেও থাকে, কারো স্ত্রীকে দেখেও থাকে, আর কোন রকম যদি তাতে তার কোনো ভালো মন্দ কিছু দেখে থাকে, কখনো বর্ণনা করবে না স্বামীর সামনে গিয়ে, আর কখনো বর্ণনা করবে না কোনো পুরুষের সামনে গিয়ে, কখনো বর্ণনা করবে না, কারণ তাকে জবাব দিতে হবে সম্পর্কে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসে বলেছেন, লা তুবাশিরুল মারআতুল মারআতাক, এক মহিলা আর এক মহিলার সাথে যেমন এমন ভাবে মিশে না যায়, এমন ভাবে মিশে না যায় যে খোলামেলা চলাফেরা করে, ফাতান আতু হালে জৌজিহা, আর তারপরে দেখলো যে তার সামনে পিছনে গঠন দেখতে কেমন, চুল কেমন, চেহারা কেমন, নাক মুখ ইত্যাদি দেখলো, আর দেখার পরে গিয়ে ফাতান আতু হালে জৌজিহা, এ মহিলা গিয়ে তার স্বামীকে বয়ান করছে, অমুক অমুকের স্ত্রী কথা বলে তো এইরকম গলা মোটা, অমুকের স্ত্রী দেখতে এইরকম, কান না হয় অনুদর এলেইহা, ওই স্বামী যদি তার স্ত্রীর কাছ থেকে শোনে যে অমুকের স্ত্রী এইরকম এইরকম এইরকম, তাহলে যেন সে ওই মহিলাকে দেখে ফেললো, দেখার গুণা করল। এই সতর্কতার উদ্দেশ্যে কাফের মুশরিকা যারা আল্লাহ পরকালে বিশ্বাসী নয়, আর এইরকম বেহায়া বেপরদা মুসলিম সমাজের মহিলা যারা আল্লাহকে ভয় করে না, পরকাল সম্পর্কে চিন্তা নেই, তাদের সামনে দিনদার পরহেজগার ইমানদার মহিলাদের খোলামেলা চলাফেরা করা জিনত খোলা জায়েজ নয়। আও নেসায়ে হিন্নাই যারা আল্লাহ বলেছে,
আওমা মালাকাত আইমান হুন্না, অথবা ওইসব লোকদের সামনে, ওইসব লোকদের সামনে জিনত প্রকাশ করতে পারবে যারা তাদের অধিকারভুক্ত দাসী। দাস দাসী একদল বলেছেন যে দুই রকম, যদি দাসও হয় দাসের সামনে পর্দা নেই, যেমন আবু দাউদের একটি হাদিস এই মর্মে প্রমাণ করে। আর কিছু ওলামারা বলছেন না দাসীদের ক্ষেত্রে শুধু। হ্যাঁ চাকর, কিন্তু এমন ধরনের চাকর নকর গাইরে উলিল ইরবা, যারা যৌন কামনা মুক্ত, মিনার রেজাল পুরুষ, পুরুষ কিন্তু যৌন কামনা মুক্ত। কেউ বলেছেন এরা হিজরা যারা পুরো, কেউ বলেছে এরা যারা পাগল টাইপের, তাদের জন চাহিদা নেই হয়তো, তাদের শুধু দুটো পেটে খেতে পেলে হয়, নির্বোধ ইত্যাদি। যদি এই ধরনের কোন পুরুষ সম্পর্কে জানা যায় যে এদের মধ্যে যৌন চাহিদা নেই, যৌন কামনা মুক্ত মানুষ, তাহলে তাদের সামনে মহিলারা নিজের অলংকার বা শরীরের কিছু অংশ প্রকাশ করতে পারবে যা মাহরামদের সামনে প্রকাশ করা জায়েজ। আবু ইত্তিফিলিল লাযিনা লাম ইয়াযারু আলা আওরাতিন নিসা, অথবা ওই সব ছেলেরা শিশুরা, তিফল শিশু, ওই সব শিশুরা, আল্লাযিনা লাম ইয়াযহারু আলা আওরাতিন নিসা, যারা নারীদের গুপ্তাঙ্গ সম্পর্কে অজ্ঞ, কিছু জানে না, লাম ইয়াযহারু মানে লাম ইয়ালামু, জানে না, এমন নাবালক শিশুরা ছেলেরা যারা নারীদের গুপ্তাঙ্গ সম্পর্কে খোঁজ খবর রাখে না, ওরা জানে না যে নারীদের কাছে কি আছে, পুরুষদের কাছে কি আছে, আর আর স্বামী স্ত্রীতে কি হয়, এসব কিচ্ছু জানে না। এগুলি কোন ধরনের ছেলে তাহলে? যারা নাবালক ছিল, চার পাঁচ ছয় সাত আট, খুব বেশি 10 বছর পর্যন্ত বলা যেতে পারে। হ্যাঁ হ্যাঁ, আর আজকালকার জামানাতে ইঁচুড়ে পাকা, আজকালকার জামানার ছেলে হচ্ছে ইঁচুড়ে পাক, ওয়াকাল পক্ক। হ্যাঁ, ওয়াকালে পাকে। আমরা 12 বছর 14 বছরে কিছু জানতাম না, যখন আমি, আমার মনে হচ্ছে যে কোদরি যখন পড়ি, হ্যাঁ তিসরি জামাতে পড়ি, কোদরি পড়ি আর বলো গল মারাম, এইদিকে মাসলা আসে বাবুল হাইজ আর নেফাস হার ইস্তেহাজা, আমি তো কিছুই বুঝি না, শুধু তাকাই ওস্তাদ দিদি তাকাই কি বলছে, আর ছাত্র বড় বড় সব ছাত্র, আমি সব যেতে ছোট তাদের মধ্যে ওদের দেখা, কারণ আগের যুগে ওই সাবালক সাবালকে পড়ার জন্য আসত বাড়িতে, বাপের খেটে এসে খাটার পরে পালিয়ে এসছে অনেকে, যে পড়বো ওই পালিয়ে এসে পড়ে, ওই যুবক যুবক হয়ে এসে ওরা খুব বুঝে, তারপরে এতে লাম স্বপ্ন দোষ কিছুই বুঝি না। আরে কি এগুলো, একবার একটা ছেলেকে জিজ্ঞেস করছে আমার সাথী যে হেতে লাম মানে কি, বলছে আরে স্বপ্ন রে স্বপ্ন, বলছে স্বপ্ন রে স্বপ্ন, বলছে কোন বা স্বপ্ন, স্বপ্ন তো আমিও দেখি স্বপ্ন বুঝি না। তো ওই রকমই ঘটনা, যেমন একটা ঘটনা আছে মাদ্রাসা, দুটো ভাই পড়তো, ওরা নাবালক ছেলে, আর সব দেখে যুবক যুবক সাবালক ছেলেগুলি গোসল করে ভোর রাত, ওইটা ফজর রাগে, তো জিজ্ঞেস করেছি কি ব্যাপার তোমরা এইরকম গোসল কেন করো রাত্রে, গোসল কেন করো রাত্রে, তো আরে আমরা স্বপ্ন দেখি, ছোট ছেলে কি বুঝাইবে, বলছে স্বপ্ন দেখেছি সেই জন্য গোসল। একদিন ওই ছোট বাচ্চারা স্বপ্ন দেখে যে আমাদের বকরির বাচ্চা হয়েছে, আর গোসল করা শুরু করেছে, গোসল করা শুরু করেছে। এই ছিল আমাদের অবস্থা সেই যুগে, যে আমি যখন কদরি পড়ি 13 অথবা 14 বছর বয়স, 13 বছর বয়স সম্ভবত, তারপরে বুঝি না। কিন্তু আজকালকার যুগে সুবহানাল্লাহ, যেসব ছেলেরা বুঝতে শিখে নিয়েছে, না ওদেরকে মহিলাদের মজলিসে যেতে দেবেন না, মহিলারা বসে আছে ওখানে যেতে দেবেন না, মহিলা খোলা বেলা গল্প করছে আজকাল, কিন্তু এটা এই নাজায়েজ কাজ হচ্ছে। 14 বছর 15 বছর 16 বছরের ছেলে মায়ের কাছে গেছে, পার্টিতে গেছে, মায়ের কাছে ঢুকে পড়েছে, অথচ সবালোক বুঝছে সবকিছু, আর ওখানে গিয়ে হয়তো আরো আরো মেয়েদেরকে দেখছে, অনেকে বসে আছে হয়তো দেখছে, কোনোটা দেখে সে খ্রিস্ট হচ্ছে, দেখতে তাকে ভালো লাগছে, কারণ এখন যুবক হতে যাচ্ছে বা হচ্ছে, ওকে ভালো লাগছে, মজা লাগছে দেখতে, ওই দিকে বসে থাকবো, ও বা আনা হচ্ছে আমি মায়ের কাছে বসবো, কিন্তু আসলে মায়ের কাছে বসা না, আসলে কলা বিক্রি করা উদ্দেশ্য না, ও মেলা দেখা উদ্দেশ্য আসলে। জি হ্যাঁ, এই জন্য সাবধান, বাপেরা সাবধান, মায়েরা সাবধান। ছেলে 10 বছরের হয়ে গেছে, কোনো বাড়িতে দাওয়াত খেতে গেছেন, পার্টিতে গিয়েছেন, মহিলাদের দিকে যেতে দেবেন না, যা তুই ওইদিকে বস, পুরুষদের বৈঠকে বস, পুরুষদের মজলিসে গিয়ে বস,
এটা হচ্ছে শরীয়তি বিধান, আপনাকে এ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে যে আপনার ছেলে মেয়েকে আপনি এভাবে তরবিয়ত রাখছেন কিনা। ওই রকমই মেয়ে আপনার সাবলিকা, দশ বছরে আপনার মেয়ের মাসিক হয়ে গেছে, আর ওই মেয়েকে দশ বছরের মেয়ে, আর ওই ছেলেদের মধ্যে মজলিসে আপনি যেতে দিচ্ছেন না, কখনো যেতে দেবেন না। এইভাবে অবৈধ সম্পর্ক খুব বেশি হচ্ছে আজকাল এই পার্টিগুলি দাওয়াতে, বৃহস্পতিবার শুক্রবারের দিনে দাওয়াতে গিয়ে এই প্রবাসী যে ফ্যামিলিগুলি আছে তাদের মধ্যে অবৈধ সম্পর্ক হচ্ছে, অনেকগুলি রিপোর্ট আমাদের কাছে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাই বলছেন যে আউইত্তিফিলিল্লাযিনা লাম ইয়াযহারু আলা আওরাতিন নিসা, অথবা ওই সব শিশুরা যারা এখনো নারীদের গুপ্তাঙ্গ, আওরা গুপ্তাঙ্গ, নারীদের গুপ্তাঙ্গ সম্পর্কে জানে না, অজ্ঞ, লাম ইয়াযহারু জানে না, আর তারা নারীরা যেন তাদের পা এমন ভাবে মাটিতে আঘাত না করে, তারা পদচারণা এমন ভাবে না করে যে লেইউ লামা মা ইউখফিনা মিন জিনাতিহিন্না, যাতে করে জানা যায়, প্রকাশ পেয়ে যায় যা কিছু তাদের শোভা সৌন্দর্য অলংকার লুকায়িত রয়েছে, গোপনে রয়েছে। অর্থাৎ পায়ে হয়তো নূপুর পড়ে আছে, আর কি পরে পায়ে আর কিছু, হ্যাঁ জমুর, হ্যাঁ যাই বলেন, পায়ে পায়ে যে অলংকার পরে আছে সেটা হয়তো কাপড়ে ঢাকা আছে, বুঝতে পারেন, কিছু মহিলা আছে অলংকার দেখাতে চায় যে আমার স্বামী দিয়েছে, তুই কি জানিস আমার কাছে এটা আছে ওইটা আছে, হ্যাঁ, অথবা আমার বাপ মা পয়সাওয়ালা দিয়েছে, এসব প্রকাশ করতে চায়, যার ফলে ও তো কাপড়ে ঢাকা থাকলে তো দেখতে পাবে না। এক মহিলার কথা শুনতে, যে মহিলা মাদ্রাসায় পড়াইতো কিন্তু ও মালা অলংকারকে, অলংকারটাকে ওই তার কামিজের উপরে বাইরে এখানে করে রাখে, যাতে করে সবাই দেখে যে হ্যাঁ আছে আমার কাছে, হ্যাঁ স্বর্ণের এই আছে, মালা আছে, হ্যাঁ না এটা ঠিক না। এক তো প্রথম কথা মহিলাদের মধ্যে হইলেও সেটা রিয়াকারির লোকে দেখান, আপনি এটা আপনার অসৎনীয়তা আপনি প্রকাশ করছেন, তারপরে এই যদি অপর পুরুষের সামনে হয় তাহলে হারাম, জিনত প্রকাশ করা হারাম, আল্লাহ ফাকর রব্বুল আলামিন নিষেধ করেছেন। পায়ে নূপুর পরে আছে, দেখতে তো কেউ পাচ্ছে না, রাস্তা দিয়ে চলছে আর জোরে জোরে আঘাত করে চলছে, যাতে বুঝতে ঝনঝন করে বাজছে, যাতে বুঝতে পারে যে হ্যাঁ কিছু মহিলা পরে আছে পায়ে, আল্লাহ নিষেধ করছেন। এটা যদি নিষেধ হয় তাহলে এর উপরে কেয়াস করতে হবে আরো এইরকম বেশ কিছু মাসাইল কি, কারণ পায়ে পায়ের ঝনকার ঝনঝন করে যদি অলংকার বাজে তাতে যুবকরা আকৃষ্ট হবে, ফিতনায় পড়বে। এই ফিতনা যাতে না হয় সেই জন্য আল্লাহ পাক নিষেধ করছেন, তাই না? এইরকম ফিতনা রয়েছে উঁচা হিল ওয়ালা স্যান্ডেল জুতোতে, ফিতনা নেই, উঁচা স্যান্ডেল পরে যান খাট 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 করে হাঁটে, বড় একটা আকর্ষণ সৃষ্টি করে যুবকদের জন্য, পুরুষদের জন্য। এক দুই নম্বর, এতে হয় কি উঁচা যখন হিল ওয়ালা জুতা স্যান্ডেল পরে হাঁটে তখন কোমরটা এরকম করে, হ্যাঁ করে না, ঝুঁকছে, তখন একটা আকর্ষণ তৈরি, তার পেছন দিকটা আকর্ষণ তৈরি করছে, মহিলার পেছন ভাগটা আকর্ষণ তৈরি করছে, ফিতনায় ফেলছে যুবকদেরকে। মুমিলাতুন মায়েলাতুন, জাহান্নামী মহিলাদের সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিসাউন কাসিয়াত, বেশ কিছু মহিলার হবে, সহিহ মুসলিমের হাদিস, কাসিয়াত কাপড় তো পরে থাকবে, তারপরে আরিয়াত উলঙ্গ থাকবে, কাপড় পরিধান করে উলঙ্গ মানে শরীরে অনেক অংশ খোলা রাখে, আর না হলে এমন টাইট ফিট কাপড় পরে যে কাপড় পরা না পরার সময় দেখা যায়, এমন পাতলা কাপড় পরে, পাতলা শাড়ি আর পাতলা ব্লাউজ, যে একটু ঘামলে অথবা গোসল করে আসছে, আরে আমাদের দেশের মহিলাদের আল্লাহ পাক হেফাজত করে, সব মহিলাদের নদী থেকে গোসল করে আসে, পুকুর থেকে গোসল করে আসছে, আর কাপড় ভিজে গিয়ে শাড়ি আর ওই ব্লাউজ সব গায়ে লেগে গেছে, সব দেখা যাচ্ছে, আউযুবিল্লাহ, না এরকম করে না, বাড়িয়ে বলছি কি, তাহলে চিন্তা করেন দেখি, মহিলাদের জন্য জায়েজ যে গোসল করে আসবে ওই নদী থেকে আর পুকুর থেকে গোসল করে আসবে রাস্তা দিয়ে হেঁটে? এইরকমই মহিলাদের কারণে যুবকরা ফিতনায় লিপ্ত হয়। হাদিসটা পুরা করি, নবী সাল্লাল্লাহু আলাইহি বলছেন যে কিছু মহিলারা আছে কাসিয়াত কাপড় পরে উলঙ্গ থাকবে, মুমিলাতুন মায়েলাত, হ্যাঁ তারা অন্যকে আকৃষ্ট করবে, যুবকদেরকে আকৃষ্ট করবে আর নিজেরও আকৃষ্ট হবে অন্যের দিকে, অন্যদিকে ঝুঁকে পড়বে। রৌস ওহন্না কাসনামাতিল বুখত আল মায়েলাত, তাদের মাথার খোপা হবে বক্তি উটের চূড়ার মতো, যেমন আমাদের ষাঁড়ের চূড়া, হ্যাঁ ষাঁড় যখন হাঁটতে থাকে তখন ঈদ, হ্যাঁ দোলাই, ওই রকমই তাদের মাথার খোপা উঁচা করে বেঁধে থাকবে, এটা জায়েজ না, এতে আকর্ষণ রয়েছে, মাথার চূড়া দেখলে যুবকদের আকর্ষণ সৃষ্টি হয়, আরে আছে রে মহিলার চুল বড় আছে, না হলে দেখ খোপা কত সুন্দর, ওতে একটা আকর্ষণ আছে, জেনে লায়াত খোলনাল জান্নাত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এইরকম মহিলা যারা অন্যকে আকৃষ্ট করে আর অন্যের দিকে যুবকদের দিকে আকৃষ্ট হয়,
ফেতনায় পড়ে আর ফেতনায় ফেলে, এইসব মহিলারা জান্নাতে যাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ালা ইয়াজিদ না রিহাহা, আর জান্নাতের সুগন্ধিও পাবে না। জান্নাতের সুগন্ধি এত দূর থেকে পাওয়া যায়, কত দূর থেকে, হ্যাঁ 40 বছরের দূরত্ব থেকে পাওয়া যায়, এরা জান্নাতের সুগন্ধি পর্যন্ত পাবে না। মহিলারা ফিতনায় ফেলে আরেকটি কাজ দিয়ে, যেটা তাদের জিনত প্রকাশ করা, সেটা হচ্ছে সুগন্ধি, আতর সেন্ট মেরে কাপড়িয়ার গায়ে, আর তারপরে বাজার করতে বেরিয়ে গেল, তারপর রাস্তাঘাটে বেরিয়ে গেল, স্বামীর সাথে হোক বা অন্য কারোর সাথে যেভাবে হোক না কেন বেরিয়ে গেল। আজকাল অধিকাংশ মহিলারা বাজারে যে চলাফেরা করে, সুবহানাল্লাহ, পাশ দিয়ে গেলে নিজের সুগন্ধি পায় না, কখন আতর লাগাইলে, কিন্তু পাশ দিয়ে গেলে একে বড় ফিতনা, আল্লাহ হেফাজত করে। আর অধিকাংশ মহিলারা যারা চাকরি করে, তারা তাদের পয়সা দিয়ে ভরণ পোষণের কাজ করে না, হ্যাঁ যে বাপ মাকে দিচ্ছে, যে বাপ মা মানুষ করেছে, অথবা ছেলে মেয়েদের উপর খরচ করছে, কিছুটা হয়তো ছেলে মেয়েদের উপর করে, বাপ মাকে তেমন দেয় না, কারণ বিবাহ হয়ে গেলে মনে করে যে আমাদের আবার দায়িত্ব কি। তো চাকরি করে কি করে, এই টাকা পয়সা তাদের এইসব কাজে খরচ করে, মানে সাজসজ্জায়, দামি দামি সেন্ট, দামি দামি লেবাস পোশাক, কাপড় চোপড় আর জোড়ার শেষ নাই, কত সেট যে শাড়ি রয়েছে, কত সেট যে তার সালোয়ার কামিজ রয়েছে, সে নিজেই বলতে পারবে না, এসব কাজে খরচ করে। এই জন্য মহিলাদের চাকরি দিয়ে অর্থনৈতিক সমস্যার সমাধান হবে, এটা মিথ্যা কথা। সরকারগুলো আজকাল বলছে যে মহিলাদেরকেও চাকরি দেবো, হ্যাঁ আর্থিক সমস্যার সমাধান, আর্থিক সমস্যার সমাধান মানে একটা পরিবার চলার মতো হবে, পরিবার চলার মতো কখন হবে, যখন পরিবারে পুরুষরা চাকরি করবে, কারণ পুরুষের টাকা দিয়ে সবাইকে সবার উপর খরচ করতে হবে। কিন্তু প্রথম কথা, শরীয়তে মহিলা যদি চাকরি করে ইনকাম করে নিয়ে আসে, তাহলে ছেলে মেয়ে মানুষ করার দায়িত্ব তার নেই। তারপরে অধিকাংশ মহিলা যারা চাকরি করে, তারা এই সব কাজ করে না, ওই টাকা পয়সা এই কাজে ব্যয় করে, তাদের সাজসজ্জা সব ব্যয় করে দেয়, যার ফলে মুসলিম দেশের দেখেন আর্থিক সমস্যার সমাধান নেই। নারীদেরকে চাকরি দিয়ে সমস্যার সমাধান হবে, অর্থনীতির কখন হবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সব মহিলা যারা আতর সুগন্ধি লাগিয়ে, সেন্ট লাগিয়ে রাস্তাঘাটে চলাফেরা করে, অপর পুরুষ তার কাছ থেকে সেন্ট পেয়ে যায়, তাদেরকে কি বলেছেন, ফাহিয়া কাজা ওয়া কাজা, জানিয়া জেনাকারিনী বলেছেন, কারণ আকৃষ্ট করে অন্য পুরুষ। আল্লাহ ফাকর রব্বুল আলামিন তারপর ইরশাদ করছেন, ওয়াতুবু ইলাল্লাহি জামিয়ান আইয়ুহাল মুমিনুন, হে মুমিনরা তোমরা সকলে আল্লাহর কাছে তওবা করো, আল্লাহর দিকে ফিরে আসো, হে মুমিন পুরুষ নারী তোমরা আল্লাহর দিকে ফিরে আসো, লাআল্লাকুম তুফলিহুন, তাহলেই তোমরা সার্বিক কল্যাণ হাসিল করবে। আল্লাহ পাকের দিনেই আল্লাহ পাকের দিকে ফিরে আসা, আল্লাহ পাকের বিধানের দিকে ফিরে আসা, হিজাব পর্দার দিকে ফিরে আসা, এতেই দুনিয়া আখেরাতের কল্যাণ রয়েছে, এতেই নাজাত রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরে এরশাদ করছেন মুমিন পুরুষদেরকে সম্বোধন করে, ওয়া আনকিহুল আয়ামা মিনকুম আস-সালিহিন মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলিহি ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার শুরুতে জেনা ব্যভিচারের কথা উল্লেখ করেছেন, সেসবের শাস্তি, তারপরে জেনার কেউ যদি মিথ্যা অপবাদ দেয় তার শাস্তি, সাক্ষী প্রমাণ দ্বারা যদি প্রমাণ না করতে পারে তাহলে ইত্যাদি, তারপরে জেনার রাস্তা বন্ধ করার উপায় বেশ কিছু উল্লেখ করেছেন। তার মধ্যে একটি উপায় শুনলেন যে মহিলারা জিনত প্রকাশ করবে না, দৃষ্টি নত রাখবে, লজ্জাস্থানের হেফাজত করবে, অন্যকে ফিতনায় ফেলবে না, নিজেরা ফিতনায় পড়বে না, ইত্যাদি সব জানলেন। আর একটি হচ্ছে বিবাহ শাদী করা, সাবালক সাবালিকা আছে সমাজে বিবাহ দাও, বাড়িতে সাবালক সাবালিকা, সাবালক ছেলে আছে, সাবালিকা মেয়ে আছে, বোন আছে, বিবাহ দাও। বিবাহ দেওয়ার মাধ্যমে সমাজ পরিবার জেনা ব্যভিচার হারাম মুক্ত হবে, আর তাদের চরিত্র সুন্দর হবে। আল্লাহ পাক তাই অভিভাবকদেরকে সম্বোধন করে বলছেন, ওয়া আনকিহুল আয়ামা মিনকুম, তোমাদের মধ্যে যারা বিবাহহীন, আইয়ামের বহুবচন হচ্ছে আয়ামা, আইয়াম মানলা জাওজালা, যার জোড়া নেই, যেই পুরুষের স্ত্রী নেই তাকে আইয়াম বলা হয়, আর যেই মহিলার স্বামী নেই তাকেও কি বলা হয়, আইয়াম বলা হয়। সে যেই রকমই হোক, কুমারী হোক আর না হয় বিবাহ হয়েছিল, তালাক প্রাপ্ত হোক, বিধবাই হোক, যার স্বামী নেই জোড়া নেই তার বিবাহ, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে, পুরুষদের ক্ষেত্রে তো নিজে আয় উপার্জন করে যুবকরা ছেলেরা বিবাহ করে নিতে পারে, আর পুরুষের জন্য অভিভাবকও লাগে না। হ্যাঁ অভাবী যদি হয়, ছেলে অভাবী, ভাই অভাবী, বা মুসলিম সমাজের যুবকরা অভাবী হয়ে রয়েছে, তাহলে মুসলিম সমাজের যারা বিত্তবান মানুষ, সচ্ছল মানুষ, তারা সাহায্য সহযোগিতা করবে, দান খায়রাত করবে এবং বিবাহের রাস্তাকে সহজ করে দিবে সব দিক থেকে।
বাকি থাকলো মেয়েদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে যেহেতু ওলি ছাড়া বিবাহ হয় না, সেজন্য বিশেষভাবে আল্লাহ পাক রব্বুল আলমিনের নির্দেশ যে সব মেয়েদের স্বামী নেই বিবাহ দিয়ে দাও, তাহলে ফিতনা ছড়াবে না। যেসব সমাজে তালাক বেশি হচ্ছে অথবা বিধবা মহিলারা রয়েছে, আরা আর এরা স্বামীর বাড়ি দেখে নিয়েছে একবার করে, আর এরা যদি আবার স্বামী না পায় তাহলে ফিতনার আশঙ্কা বেশি রয়েছে, ফিতনার আশঙ্কা বেশি রয়েছে, যার ফলে দীনে ইসলামে তালাক প্রাপ্ত আর বিধবাদের বিবাহ দেওয়ার জন্য বিশেষভাবে উৎসাহিত করা হয়েছে। আর মুসলিম সমাজ বিশেষ করে উপমহাদেশ ভারত বাংলাদেশ পাকিস্তান হিন্দুদের পাশাপাশি বসবাসের কারণে যদি তালাক প্রাপ্ত হয় বিবাহ নেই, যদি বিধবা হয় তুই তো রাক্ষস নেই, এতে এক স্বামীকে খেয়ে এসছে, কে কে বিবাহ করবে? আউযুবিল্লাহ, এগুলি হিন্দুদের আকীদা। এই জন্য মুসলিমদেরকে, মুসলিম নেতাদেরকে, মুসলিম আলমাই কেরামদেরকে এই ক্ষেত্রে সচেতন হওয়া উচিত। যারা যেখানে নিজের ক্ষমতায় আছেন, নেতৃত্বে আছেন, অভিভাবক হন অথবা দিনী নেতৃত্ব থাক অথবা দুনিয়ার নেতৃত্ব ক্ষমতা থাক, চেয়ারম্যান আছেন, এলাকার দায়িত্বশীল আছেন ইত্যাদি, সবার দায়িত্ব রয়েছে যে এলাকার মেয়েরা যেন বিনা স্বামীতে না থেকে যায়, এতে জেনা সমাজে ছড়িয়ে পড়বে। আল্লাহ পাক রব্বুল্লাহ বলছে তোমাদের মধ্যে যারা বিবাহহীন, বিবাহ এখনো হয়নি বা বিবাহের সুযোগ হয়নি, হয়েছিল তালাক হয়ে গেছে বা স্বামী মারা গেছে, তাদের তোমরা বিবাহ করিয়ে দাও, আন কিহু বিবাহ দিয়ে দাও। এই আয়াত এটাও প্রমাণ করে যে লা নিকাহ ইল্লা বিওলিন, এই আয়াতের তাফসীর হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস যে বিনা ওলিতে বিবাহ হয় না। আর ওলি বাবা, বাবা থাকতে অন্য কেউ ওলি হইতে পারে যদি বাবা মুসলিম হয়, হ্যাঁ, আর কাছের ওলি থাকতে অন্য কাউকে ওলি বানিয়ে নেবেন বিবাহ দিয়ে দেবেন, এইভাবে বিবাহ হবে না। যেমন আজকে বাংলাদেশ থেকে একটা টেলিফোনে ফতোয়া জিজ্ঞেস করছে যে এক লোক বিবাহের জন্য রাজি হয়েছে, তারপর আর বিবাহ কি গন্ডগোলে বিবাহ দেবে না, যখন বাপ বিয়ে দেবে না আর কেউ আত্মীয় স্বজন বিয়ে দেবে না, ওই মেয়ের মা নিয়ে গিয়ে বিয়ে দিয়ে দিয়েছে। না, কোন মহিলা ওলি হইতে পারে না, কোন মহিলা বিবাহ দিতে পারে না যে মেয়ের বিবাহ আমি দিয়ে দেবো, হইতে পারে না। পুরুষ এবং বাপ, বাপ না থাকলে দাদা রয়েছে, দাদা না থাকলে ভাইরা রয়েছে, আপন ভাই রয়েছে, ভাইরা যদি না থাকে তো চাচা রয়েছে ইত্যাদি। আর কোর্ট ম্যারেজে গিয়ে ওখানে গিয়ে একজনকে ওলি বানিয়ে নেবেন, হ্যাঁ, উকিল বানিয়ে নেবেন আর বিবাহ দিয়ে দেবেন, এইভাবে নিকাহ বিবাহ হয় না, বাতিল বাতিল বাতিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আর এই আয়াতের দলিল ওয়াসালেহিন মিন ইবাদিকুম, তোমাদের দাসদের মধ্য থেকে যারা সৎ নেক লোক, যারা গুনাহ থেকে বাঁচতে চায়, দেখছো নেক লোক মানে মুমিন, তো বিশেষ করে ইমানদার, ইমানদার মানুষ গুনাহ থেকে বাঁচতে চাইবে, সুতরাং তাদের বিবাহ দিয়ে দাও। তোমাদের দাস হলে কি হবে, কি তো দাস, কি তো দাস ভাবছেন বিবাহ শাদী দিয়ে দেবো, তাহলে তো টাইম লস হবে না, এরকম কাজ না, বিবাহ দাও। ওয়া ইমায়াকুম, তোমাদের দাসীদের মধ্য থেকে দাসী রয়েছে, যদি বিবাহ হয়ে যায় তো স্বামীর ঘরে যথেষ্ট সময় দিতে হবে, তাহলে বাড়ির কাজ কম হবে না, এরকম চিন্তা করি না, বিবাহ দিয়ে দাও, জেনা মুক্ত হবে সমাজ পরিবার। ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাযলিহি, আল্লাহ পাক এখানে ভবিষ্যৎ উজ্জ্বল এই সুসংবাদ দিচ্ছেন যারা বিবাহ করবে তাদের। আশঙ্কা করিও না যে বিবাহ করলে খাওয়াবো কি, এখনো তো পায়ে দাঁড়াইতে পারিনি, পায়ে দাঁড়াবার শেষ আছে, পায়ে দাঁড়াবার শেষ আছে, চাকরি পেয়েও পায়ে দাঁড়াননি, বিদেশে এসেও পায়ে দাঁড়াননি, কারণ আপনার পায়ে দাঁড়ানো অনেক লম্বা, হ্যাঁ ওর লিস্ট অনেক লম্বা, বাড়ি ঘর হবে তাও কাঁচা বাড়ি না পাকা বাড়ি হবে, আর তাও গ্রামে না শহরে হবে, শেষ নেই। হ্যাঁ, এই করতে করতে বুড়ো হয়ে গেলেন, আর বুড়ো হয়ে বিবাহ শাদী করে, বিবাহ শাদী করে একটা বাচ্চা যখন হইতে যাচ্ছে তখনই সুগারের রুগী, তো আপনার কারণে ওই ছেলেটাও সুগারের রুগী, বুঝতে পারলে? হ্যাঁ, তারপরে একটা বাচ্চা মানুষ করবেন কি, পাঁচ বছর সাত বছরের বাচ্চা হয়েছে, বিছানা ধরে নিয়েছেন, আর কি খাওয়াবেন আর কেমন করে পড়াবেন, এই টেনশন আর বাঁচতে পারলেন না, আপনি বিছানা ধরেই দিলেন, তাই না? কিন্তু তাড়াতাড়ি বিবাহ করলেন, আর নিকাহ হল মুবাক্কির, তাড়াতাড়ি বিবাহ করেন, তাড়াতাড়ি বিবাহ করেন, এতে বহু ফায়দা রয়েছে। গত সপ্তাহে আমাদের এক কলিগ সুডানি আছে, ওকে বলছি যে কি বাচ্চাদেরকে নিজে পৌঁছান, বলছে হ্যাঁ আমাকে ছেলে মেয়েদেরকে পৌঁছাইতে, এখানে পরিবার আছে, মাদ্রাসায় পৌঁছাইতে মাদ্রাসাতে নিতে হয়, তো বলছে যে বিলম্ব করে বিয়ে করাই এটাই কষ্ট, বয়স আমার সাথে যথেষ্ট হয়েছে, কমজোর হয়ে গেছে বেচারি, তারপরও আছে ছেলে মেয়েরা ছোট আছে, কেউ বড় হয়নি, সুতরাং নিজেই পৌঁছে দিয়ে আসতে আছে, তাহলে তাড়াতাড়ি বিবাহ করলে ফায়দাটা, এটা দুনিয়ার ফায়দা দেখাচ্ছি,
যে আপনার ৪০ বছর বা ৪৫ বছর বয়স হতে হতে এখন আলহামদুলিল্লাহ শরীরে শক্তি আছে, তার মধ্যে দেখছেন ছেলে মাশাআল্লাহ সাবালক হয়ে গেছে, ছেলে গাড়ি চালাতে পারছে, ছেলে হয়তো আপনার ছেলে মেয়েদেরকে পৌঁছে দিয়ে চলে আসলো, হালকা হলো না হলো না, হ্যাঁ তো দুনিয়ারও ফায়দা রয়েছে। এই ফায়দাগুলি ভুলে যাচ্ছেন, আরো পায়ে দাঁড়াবো করতে করতে আপনি বুড়ো হয়ে যাচ্ছেন, আর দুনিয়ার স্বাদটাও পাচ্ছেন না, দুনিয়ার ওই বিবাহ জগতের স্বাদও পাচ্ছেন না, কি বুড়ো বুড়ো হয়ে বিয়ে করে কি আর স্বাদ পাবেন, সেখানে গিয়ে হিমশিম খাচ্ছেন, লজ্জিত হচ্ছেন, মাপ চাইতে হচ্ছে বিবি সাহেবের কাছে। আল্লাহ ফাকর রব্বুল আলামিন ইরশাদ করছেন যে তোমরা বিবাহ দিয়ে দাও যাদের বিবাহ হয়নি, আর তোমরা অভিভাবক বিবাহ দিয়ে দাও, আর তোমাদের যদি দাস দাসী থাকে নেক মুমিন তাদের বিবাহ শাদী দিয়ে দাও, ইয়া কোনো ফোকারা তারা যদি অভাবী হয়, ইয়ুগনিহিমুল্লাহু মিন ফযলিহি, তাহলে আল্লাহ পাক তার অনুগ্রহে তাদেরকে সচ্ছল করে দিবেন, সচ্ছল করে দিবেন। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে কেউ যদি সচ্ছল সুখী হতে চায় তাহলে ফালিয়াতাযাওয়াজ, সে দ্রুত বিবাহ করুক। আর বাস্তব বিবাহ করার আগে কখনো আপনার জন্য রুজির রাস্তা প্রশস্ত হবে না, টাকা পয়সা ইনকাম করলেও নষ্ট হয়ে যাচ্ছে, কারণ আপনার মাথার উপর কাঁধে তো বোঝা নেই, সুতরাং আর কি দোস্ত বন্ধুকে নিয়ে বসলেন, দিলেন ৫০-১০০ রিয়াল শেষ, এইখানে ফুটাই দিলেন, ওখানে ফুটিয়ে দিলেন, ওই করলেন সেই করলেন, কিন্তু বিবাহ শাদী হওয়ার পরে না, তার বিবাহ শাদী হওয়ার পরে একটা দায়িত্ব জ্ঞান চেতনা তৈরি হয়েছে যে না এখন আমাকে কিছু করতে হবে, আমার স্ত্রীকে খাওয়াইতে, আমার ছেলে মেয়েকে খাওয়াইতে হবে, দায়িত্ব রয়েছে ইত্যাদি। আল্লাহু ওয়াসিউন আলিম, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রচুর দানকারী আর আলিম, আর সব কিছু তিনি জানেন। ওয়াসে আল্লাহ পাকের কাছে অভাব নেই, আল্লাহর কাছে চাওয়ার অভাব রয়েছে, আমাদের চাইতে জানি, আল্লাহর কাছে চাইতে হবে এবং উত্তম পন্থায় চাইতে হবে, চাওয়ার সাথে সাথে কর্ম করতে হবে, আল্লাহ পাক অবশ্যই দেবেন। অধিকাংশ মানুষকে আমি জিজ্ঞাসা করে দেখেছি, আমার পরিসংখ্যান এটা, অধিকাংশ মানুষকে জিজ্ঞেস করেছি যে আপনার রিজিকের রাস্তা কখন খুলেছে, আপনার অভাব কখন দূর হয়েছে, আপনার হাতে টাকা পয়সা কখন এসছে, অধিকাংশ মানুষ বলেছে আমার বিবাহের পরে, বিবাহের পরে। জি, আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরে কয়েকটি দিক নির্দেশনা দিচ্ছেন, ওয়ালিয়াস্তাফিফিল্লাযীনা লা ইয়াজিদুনা নিকাহান হাত্তা ইউগনিয়াহুমুল্লাহু মিন ফাযলিহি, ওয়াল্লাযীনা ইবতাগুনাল কিতাবা মিম্মা মালাকাত আইমানুকুম ফাকাতিবুহুম ইন আলিমতুম ফীহিম খায়রা ওয়া আতুহুম মিম্মা আলাল্লাতী আতাকুম ওয়ালা তুকরিহু ফাতায়াতিকুম আলাল বিগাই ইন আরাদনা তাহাসসুনাহ। এর আগে একটি দিক নির্দেশনা, সেটা হচ্ছে যে যাদের বিবাহ হয়নি সমাজে পরিবারে তাদের আর সাবালক সাবালিকা বিবাহ তোমরা দিয়ে দাও, আর এই চিন্তা করিও না কি করে খাবে আমার ছেলে, কি করে খাবে আমার ভাই, এখনো তো কাজ করতে পারে না, বা আমি কি করে খাবো, বিবাহ শাদী করলে কি করে সংসার চলবে, আল্লাহ পাক অভাব দূর করে দেবেন, ইয়া কোনো ফকারা ইয়ুগনি হলিম ফজলে। তারপর আল্লাহ বলছেন যদি বিবাহ নাই করতে পারো, যে না খুব অভাব আর সাহস হচ্ছে না, পারছো না বিবাহ করতে, আরো অনেক সমস্যা আছে, অনেকের আছে আরো বোনের বিয়ে দিতে হবে ইত্যাদি, বা দায়িত্ব রয়েছে, অভাব রয়েছে, বিবাহ করতে পারছেন না, তাহলে কি করবেন, বলছে গুনাহ থেকে বেঁচে থাকেন, আল্লাহ কি বলছেন, তাহলে গুনাহ থেকে বেঁচে থাকেন, সহজ কথা বিবাহ করতে পারছেন না, গুনাহর রাস্তা ধরিয়েন না। ওয়ালিয়াস্তাফিফিল্লাযীনা লা ইয়াজিদুনা নিকাহান, ওই সব লোকেরা যারা বিবাহ করতে সক্ষম নয়, লা ইয়াজিদুনা নিকাহান মানে লা ইয়াস্তাতিউনা নিকাহান, যারা বিবাহ করতে পারছে না তারা যেন সংযম অবলম্বন করে, পাপ মুক্ত থাকে, নিজেকে গুনাহ থেকে বাঁচিয়ে রাখো। গোনা থেকে বাঁচানোর জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যুবকরা যারা বিবাহ করতে পারবে না, ওয়ামাল্লাম ইয়াতাযাওয়াজ, যে বিবাহ করতে পারছে না, ফালাইহি বিসাম, সে রোজা রাখো, সোমবার বৃহস্পতিবার করে সুন্নতি রোজা রাখেন, সপ্তাহে দুটো রোজা রাখেন, ইবাদত হলো তার সাথে সাথে আপনি সংযত হবেন, আপনার জন্য চাহিদা একটু ঠান্ডা থাকবে, আর দিনদারি বাড়বে, তাকওয়া বাড়বে, গোনার দিকে মন যাবে না, সুতরাং আপনার দ্বারা এমন কোনো গুনাহ হবে না, ফিল্ম দেখার গুনাহ আর হস্তমৈথুনের গুনাহ আর এর চাইতে বড় যা চলে যাবেন জেনার দিকে, সমকামিতার দিকে, এরকম কখনো হবে না। হাত্তা ইয়ুগনিয়াহুমুল্লাহু মিন ফাযলিহি, যতক্ষণ পর্যন্ত আল্লাহ পাক তাদেরকে তার অনুগ্রহে সচ্ছল না করে দেন। তুমি যদি অভাবী দেখো তাহলে আল্লাহ পাক সচ্ছল করবেন, তুমি গুনাহ থেকে বাঁচো, তাহলে গুনাহ থেকে বাঁচলেও আল্লাহ পাক রব্বুল আলামিন সচ্ছল করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস রয়েছে, তার প্রথমটি হচ্ছে,
এমন বিবাহকারী যে বিবাহের মাধ্যমে গোনা থেকে বাঁচতে চায়, যে আমি কেন বিবাহ করব, কারণ আমি গোনা থেকে বাঁচবো, হস্তমৈথুন থেকে বাঁচবো, বদ নজর খারাপ নজর থেকে বাঁচবো, আমার নজর এদিক ওদিক যাচ্ছে, অথবা আমার বেঁচে গোনা থেকে বেঁচে থাকা কষ্ট হচ্ছে না, আমি গোনা গোনা যেন আমার দ্বারা না হয়, সেই জন্য আমি বিবাহ করছি, গোনা থেকে বাঁচার জন্য যে বিবাহ করবে। আল্লাহ ফাকর রব্বুল আলামিন ইরশাদ করেছেন তারপরে যে ওয়াল্লাযীনা ইয়াবতাগুনাল কিতাবা মিম্মা মালাকাত আইমানুকুম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানে কীতদাস দাসী ছিল, আর কীতদাসদের অনেক বিধিবিধান রয়েছে, এখন বর্তমানে কীতদাস নেই, সুতরাং কীতদাস কীতদাসের বিধিবিধান আলোচনা করা আজকাল বাস্তবে তেমন কোনো ফায়দা নেই, তবে যখন প্রয়োজন হবে, দীন ইসলামে দাস দাসীর বিধান আপন জায়গায় আছে কোরআন হাদিসে, তার রহিত হয় না, যখন বৈধ সূত্রে দাস দাসী হবে তখন সেসব বিধিবিধানের বাস্তবায়ন হবে। তার মধ্যে একটি হচ্ছে মোকাতাবা করা, মোকাতাবা মানে হচ্ছে লিখিত চুক্তি করে নেওয়া দাসের সাথে বা দাসীর সাথে, কোনো দাস দাসী যদি দেখে যে আমি আমার কাছে ধন সম্পদ আছে বা ধন সম্পদ হাসিলের কোনো সোর্স আছে যার মাধ্যমে কিছু ধন সম্পদ আমি সঞ্চয় করতে পারবো বা কেউ সাহায্য সহযোগিতা করবে আমার আশা আছে, আর মালিকের সাথে একটা চুক্তি করে নিল লেখাপড়া যে দেখেন আপনার সাথে একটা চুক্তি করতে চাই যে আমাকে বিক্রি করলে আপনি কত টাকা পাবেন, 3000 টাকা পাবেন, তো 3000 রিয়াল পাবেন, আপনি এক কাজ করেন 3000 টাকা আমি দিয়ে দিব, এই 5টা বা 10টা কিস্তি আমি 1 বছরে বা 2 বছরের মধ্যে বা 6 মাসের মধ্যে দিয়ে দেবো, আর এর উপর চুক্তি হয়ে গেলে একবারে দিতে পারবো না, 500 রিয়াল করে দেবো আমি, এইভাবে আমাকে মুক্ত করে দেন। আল্লাহ পাক বলছেন এইরকম যদি প্রস্তাব আসে কোনো দাস দাসীর পক্ষ থেকে তাহলে তোমরা এই চুক্তিতে সম্মত হয়ে যেও আর এরকম চুক্তি করে নিও, আর এইভাবে মানুষকে স্বাধীন করার চেষ্টা করিও। মানুষকে আল্লাহ পাক স্বাধীন করতে চান, এই জন্য ইসলামের বিভিন্ন গোনায়ের বা ভুলভ্রান্তির কাফফারার ক্ষেত্রে গোলাম আজাদ করা, কিন্তু দাস দাসী আজাদ করার বিধান রয়েছে। আল্লাহ পাকের সাদ করছে ওয়াল্লাযীনা ইয়াবতাগুনাল কিতাবা মিম্মা মালাকাত আইমানুকুম, আর যে তোমাদের তোমাদের অধিকারভুক্ত দাস দাসীদের মধ্য থেকে যারা তোমাদের থেকে লিখিত চুক্তি চায়, ইয়াবতাগুন যারা চায় কামনা করে, আল কিতাবা লিখিত চুক্তি, মিম্মা মালাকাত আইমানুকুম ওই সব লোকদের মধ্য থেকে যারা তোমাদের অধিকারভুক্ত দাস দাসী, ফাকাতিবুহুম তাদের সাথে তোমরা লিখিত চুক্তি করে না, ইন আলিমতুম ফিহিম খাইরান তাদের মধ্যে যদি তোমরা কল্যাণ দেখো, কল্যাণ দেখো মানে সৎ মানুষ, সৎ মানুষ ভালো মানুষ, ভালো মানুষ আল্লাহ পাকের ইবাদত বন্দী করবে, মুমিন মানুষ, কল্যাণ যদি দেখো আর একটা কল্যাণ যে হ্যাঁ এ আদায় করে দিতে পারবে, যে চুক্তি করেছে চুক্তি মোতাবেক আদায় করে দিতে পারবে, এই হচ্ছে কল্যাণ, পার্থিব কল্যাণ। ও আতুহুম মিম্মা আলিল্লাযি আতাকুম, আল্লাহ পাক যে ধন সম্পদ তোমাদেরকে দিয়েছেন তার ধন, মালিল্লাহ মিন মালিল্লাহ কার মাল, কার ধন সম্পদ, আল্লাহ বলছেন মিন মালিল্লাহ আল্লাহ পাকের মাল, তাহলে আমার কাছে আপনার কাছে সারা পৃথিবীর যে কোনো মানুষের কাছে যা কিছুই রয়েছে যে ধন সম্পদ রয়েছে সব কার মাল, কার ধন সম্পদ, মালুল্লাহ আল মালু মালুল্লাহ আল্লাহ পাকের ধন সম্পদ, আল্লাহ পাক আপনাকে আমানত দিয়ে রেখেছেন, কিছুদিন আপনাকে দিয়েছেন আর তারপর আপনার কাছ থেকে নিয়ে হয়তো আমাকে দেবেন আর কাউকে দেবেন, এই তো আল্লাহ পাক রব্বুল আলামিন এটাই করে থাকেন, অতিলকালে ইয়ামুনু দাবিল হবে না নাস, এই যুগের আবর্তন বা বিবর্তন হচ্ছে, কিন্তু দাবিল হবে না নাস, এক হাত থেকে আর এক হাতে যায়, এক হাত থেকে আর হাত, কেউ হারে কেউ জিতে, কেউ আমির কেউ গরিব। আল্লাহ পাক বলছেন যে তোমাদেরকে যে আল্লাহ পাক দিয়েছেন তার ধন সম্পদ থেকে সেই আল্লাহর মাল থেকে তোমরাও দাও, আতুহুম তাদেরকে দাও, তাহলে এই দাস দাসী যারা সাহায্যের হকদার তাদেরকে তোমরা সাহায্য করে দাও। ওয়ালা তুকরিহু ফাতায়াতিকুম আলাল বিগাই ইন আরাদনা তাহাসসান, এখানে আরেকটি বিধান, 4 নম্বর বিধান আল্লাহ পাক রব্বুল আলামিন, সেটা হচ্ছে যে তোমাদের দাস দাসী বা তোমাদের অধীনস্থ যারা রয়েছে তাদেরকে ব্যভিচারে বাধ্য করিও না, ব্যভিচারে বাধ্য করিও না। এই আয়াত এই জন্য নাজল হয়েছিল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনার জীবনে আবদুল্লাহ বিন উবাই মুনাফিক, যে মুনাফিকদের বড় নেতা রাইসুল মুনাফিকিন, যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপর মিথ্যা অপবাদ দিয়েছিল, হ্যাঁ এই খবিস এত নোংরা চরিত্রের ছিল যে এর অধীনে দুটো দাসী ছিল, এই দুটো দাসী মুসলমান হয়ে যায়, সত্যিকার অর্থে মুসলমান এই মুনাফিকের মতো নয়, তারপরে এই দুটো দাসীকে ব্যভিচারের জন্য বাধ্য করেছিল, বাধ্য করত যে ব্যভিচার করে তোমরা আয় উপার্জন করে নিয়ে এসে আমাকে দাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মাহরুল বাগিয়ে খবিসুন,
জেনা ব্যবিচার বেশ্যাবৃত্তি করে আয় উপার্জন করা রুজি হচ্ছে নোংরা খাবিস। তো দাসীদেরকে দিয়ে জাহিলিয়াতের যুগে কাফের মুশরিকরা এই মুনাফিক এরা করত কি আয় ইনকাম করে নিত, হ্যাঁ দেহ ব্যবসা করে, জি এইরকম বেশ্যাখানা লাইসেন্স দেওয়া আয়াত দিয়ে হারাম। কোন মুসলিমের জন্য জায়েজ নয় যে পতিতালয় লাইসেন্স দেবে, হারাম। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন ওয়ালা তুকরিহু ফাতায়াতুকুম, তোমাদের দাসীদেরকে বাধ্য করো না আলাল বিগাই ব্যভিচারের জন্য। ইন আরাদনা তাহাসসুনা, যদি তারা সংযম অবলম্বন করতে চায়, এটা শর্ত হিসাবে আল্লাহ উল্লেখ করেননি যে যদি তারা সতী হতে চায় তাহলে বাধ্য করিও না, আর অসতী নিজে থেকে যদি স্বেচ্ছায় জেনা ব্যভিচার করতে চায় তাহলে অসুবিধা নেই, পারমিশন দিয়ে দিও, লাইসেন্স দিয়ে দিও, এটা উদ্দেশ্য নয়। বরং এটা সেখান সেই সময়ের বাস্তব তুলে ধরা হয়েছে, যেই যার প্রেক্ষাপটে আয়াত নাজল হয়েছে। এই দুই মহিলা ইবনে উবাই মুনাফিকের যে দাসী ছিল, তারা ইসলাম গ্রহণ করেছিল, তারা কখনো জেনাতে সম্মত ছিল না, আর এই খবিস বাধ্য করত, যার ফলে আল্লাহ বলছে ইন আরাদনা তাহাসসুনা। অনেক সময় এইভাবে আল্লাহ পাক কোরআনের বাকভঙ্গিমাই উল্লেখ করেছেন, যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন কসরের নামাজের ক্ষেত্রে বলেছেন একই রকম ভঙ্গিমাতে, ফালা জুনা আলাইকুম আন তাকসুরু মিনাস সালাত ইন খিফতুম আন ইয়াফতিনাকুমুল লাযিনা কাফারু, তোমাদের কোনো গুনাহ হবে না আন তাকসুরু মিনাস সালাতে, নামাজের কসর করলে, কসর সালাত আদায় করলে, জোহর দুই, আসর দুই, এশা দুই, দুই চার রাকাত বিশিষ্ট নামাজকে দুই দুই করে পড়ো, তাহলে এতে কোনো গুনাহ হবে না, মানে তোমাদের জন্য জায়েজ। ইন খিফতুম, তোমাদের যদি ভয় লাগে, ভয় হয়, আশঙ্কা হয়, আন ইয়াফতিনাকুমুল লাযিনা কাফারু, কাফেরদের ফিতনা বলে যে কাফেররা কখন আক্রমণ না করে দেয়, এই ভয় যদি থাকে তাহলে কসর করলে গুনাহ হবে না। তার মানে কি, তাহলে আজকাল তো কোনো কাফেরের ভয় নেই, ভয় আছে নাকি বাংলাদেশে? ভয় আছে কাফেরের? হ্যাঁ, সৌদি আরবে ভয় আছে? হ্যাঁ, অধিকাংশ বিশ্বে কাফেরের ভয় নাই যে নামাজ পড়তে গেলে আক্রমণ করে দিবে, যুদ্ধের অবস্থা নেই, দারুল হার্ব ছাড়ার কোনো ভয় থাকতে পারে না। একমাত্র দারুল হার্ব যেখানে যুদ্ধের অবস্থা, যুদ্ধের পরিস্থিতি, যুদ্ধ চলছে, সেখানে ভয় থাকতে পারে যে নামাজ শুরু করলে যে কোনো সময় আক্রমণ হয়ে যেতে পারে। তাহলে কি কসরের বিধান ওই দারুল হারবের সাথে খাস নাকি? কখনো না, তাই না? এই ক্ষেত্রে যেমন কোনো ইখতিলাফ নাই, ঠিক তেমনি জেনা ব্যভিচারে লাইসেন্স চাইছে, সেজন লাইসেন্স দিয়ে দেবো, জেনা ব্যভিচার করতে অসুবিধা নাই, কাজের মেয়ে অসুবিধা নাই, ও রাজি আছে, সুতরাং হ্যাঁ সম্মতি আছে, সেজন্য জায়েজ না, না না, কখনো না। আল্লাহ পাক রব্বুল আলামিন অবস্থার পরিপ্রেক্ষিতে ইন আরাদনা তাহাসসুনান, আর সাধারণত যদি ভালো চরিত্রের মহিলা হয় তাহলে কখনো এই বেশ্যাবৃত্তিকে বেছে নেবে না, বেশ্যাবৃত্তিকে বেছে নেবে। আর অধিকাংশ বেশ্যাখানাগুলিতে মেয়েদেরকে ধোকা দিয়ে প্রতারিত করে নিয়ে যে ঢুকিয়ে দেওয়া হয়েছে, আমাদের কাছে এইসব অনেক খবর আছে, বাধ্য করে নিয়ে যাওয়া হয়েছে, নিরুপায়, কোনো খোঁজ পাচ্ছে না, যেতে পারছে না, এমন ভাবে বন্ধ করে রাখা হয়েছে, তারপরে বদভ্যাস বেশ কিছুদিন হয়ে গেছে, এখন ও ছাড়া আর থাকতে পারছে না, এমন রোগ ধরে ফেলেছে ওই বেশ্যাকে যে আর আর ওখান থেকে যেতে পারছে, নিজেই যাবে না, আর থাকবে এখানে। কখনো স্বেচ্ছায় একজন ভালো মহিলা, মুসলিম মহিলা স্বেচ্ছায় বেশ্যাখানায় চলে যাবে সেটা হইতে পারে, তাকে তার আগেই খারাপ করেছে তার বাপ মা, আর না হয় তার আত্মীয় স্বজন খারাপ করেছে, তার আশেপাশে সমাজ পরিবার খারাপ করেছে, আর না হলে তাকে প্রতারিত করা হয়েছে, ধোকা দিয়ে নিয়ে যাওয়া হয়েছে, প্রথম দিকে বাধ্য করা হয়েছে, তারপরে যখন সে অভ্যাসের দাস হয়ে গেছে আর নিজে থেকে এই পথকে বেছে নিয়েছে। লেতাব তাগু আরাজাল হায়াতি দুনিয়া, যাতে করে পার্থিব জগতের ধন সম্পদ তোমরা সন্ধান করো, অর্জন করতে চাও, কি চাও যে এই বেশ্যাবৃত্তি করিয়ে আর বেশ্যাখানা লাইসেন্স দিয়ে দেশের সুখ নেমে আসবে, দেশের সমস্যার সমাধান হবে? কখনো না। দুনিয়ার পার্থিব স্বার্থ হাসিল করতে চাও, আমাদের নেতৃত্ব ঠিক থাকবে, চরিত্রহীনরা তাদের আড্ডাখানাতে থাক, আমরা আমাদের নেতৃত্বে থাকি, যে যেখানে আছে থাক, আর ওরা নিজেরা মেতে থাক, কেউ মদ নিয়ে মেতে থাক, কেউ ব্যবিচার নিয়ে বেশ্যাবৃত্তিতে মেতে থাক, আর আমরা আমাদের নেতৃত্বে নেমেতে থাকি। লেতাব তাগু আরাজাল হায়াতি দুনিয়া, দুনিয়ার স্বার্থ তোমাদের উদ্দেশ্য। অমাই ইউক্রে হন না, আর যদি কার ওপরে এরকম জবরদস্তি করেই দেওয়া হয়, বাই ফোর্স ব্যবিচার যদি করিয়ে দেওয়া হয় নিরুপায়,
তাহলে সেই সব মহিলাদের মেয়েদের কোন গুনাহ নেই। আল্লাহ বলছেন ফাইন্নাল্লাহ মিন বাদিক রাহিনা গাফুরুর রহিম, তাহলে নিঃসন্দেহে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপর জবরদস্তি হওয়ার পরে বড়ই মার্জনাকারী বড় দয়াবান তাদের জন্য। ওয়ালাকাদ আনজালনা ইলাইকা আয়াতিম মুবাইয়িনাত, আর নিঃসন্দেহে আমি আল্লাহ তোমাদের উদ্দেশ্যে স্পষ্টকারী আয়াত সমূহ নাজিল করেছি। আয়াত মুবাইয়িনাত শুধু এখানে বলেন মুবাইয়িনাত, অন্য আয়াতে রয়েছে বাইয়িনাত, হ্যাঁ বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, সুস্পষ্ট কোরআনে কারিমে সুস্পষ্ট এবং স্পষ্ট ব্যক্তকারী। যারা তোমাদের পূর্বে অতিবাহিত হয়ে গেছে চলে গেছে তাদের উপমা দৃষ্টান্ত আমি বর্ণনা করেছি কোরআনে কারিমে, আর উপদেশ আমি বর্ণনা করেছি লিল মুত্তাকিন, আল্লাহ ভীরুদের জন্য, সংযতদের জন্য, যারা পাপ মুক্ত থাকতে চায় তাদের জন্য, যারা গুনাহ থেকে বাঁচতে চায় তাদের জন্য। আল্লাহ ফাকর রব্বুল আয়াতে বলেছেন ওয়া মা সালাম মিনাল্লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বে যারা চলে গেছে তাদের অনেক উপমা দৃষ্টান্ত মানে কাহিনী ঘটনাবলী সংবাদ বর্ণনা করেছে। কোরআনে কারিমে বহু ঘটনাবলী রয়েছে, হ্যাঁ সৎকর্মশীলদের ঘটনাবলী রয়েছে আর তাদের উত্তম পরিণামের কথা উল্লেখ করা হয়েছে, আর অসৎ পাপিষ্ট কাফের মুশরিক আল্লাহ পাকের নাফরমানদের গুনাহগারদের ঘটনাবলী বর্ণনা করা হয়েছে আর তাদের কুপরিণাম বর্ণনা করা হয়েছে। এতে রয়েছে মানুষের জন্য শিক্ষণীয় বিষয়, তার মধ্যে বিশেষ করে দুটি ঘটনার সম্পর্ক রয়েছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ওপর যে মিথ্যাপবাদ দেওয়া হয়েছিল এর সাথে, ওই দিকে ইঙ্গিত করা হয়েছে আয়াতে দুটি ঘটনা। একটি ঘটনা হচ্ছে মারিয়াম আলাইহাসসালামের ঘটনা আর আরেকটি হচ্ছে ইউসুফ আলাইহিসসালামের ঘটনা। ওমা সালাম মিনাল্লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম, দেখো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপর মিথ্যাপবাদ, সতী সাদ্দি রমণীর উপর, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবির উপর মিথ্যাপবাদ, সিদ্দিকার উপর, সিদ্দিকের মেয়ে সিদ্দিকা মিথ্যাপবাদের উপর, এটা কোনো নতুন কথা নয়, এর পূর্বেও মাসালাম মিনাল্লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম এর পূর্বে এরকম ঘটনা ঘটেছে ইউসুফ আলাইহিসসালামের উপর, জুলাইখা যখন সুযোগ পায়নি, না ওকে বাধ্য করতে পারলো না, তখন মিথ্যাপবাদ চাপিয়ে দিল। মা যাজাও মানে আরাদা বেহালিকা সুয়ান, কি শাস্তি হইতে পারে, হ্যাঁ স্বামীকে বলছে কি শাস্তি হইতে পারে তোমার বিবির সাথে যদি খারাপ আচরণ কেউ করতে চায় অসৎ উদ্দেশ্য রাখে, ওর শাস্তি কি হইতে পারে, মিথ্যাপবাদ দিয়ে দিল। মারিয়াম আলাইহিসসালামের উপর হ্যাঁ মিথ্যাপবাদ দিয়ে দিল ইহুদিরাজ, মারিয়াম মহসতি রমণী, হ্যাঁ ঈসা হচ্ছে যারজ সন্তান, যেমন ইহুদিরা মিথ্যাপবাদ দিয়েছে মারিয়াম আলাইহিসসালামের উপর, ঠিক তেমনি মিথ্যাপবাদ দিয়েছে মুনাফিকরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়তমা বিবি জাওজায়ে মুহতারামা উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপর। আর এই রকম মুনাফিকদের সন্তানরা কিয়ামত পর্যন্ত এরকম বলতে আছে আর বলতে থাকবে, আর তারা কোরআনকে অস্বীকার করছে, যার ফলে এটি হচ্ছে কুফরি কথা, যেমন ইমাম মালিক রাহমাতুল্লাহি আলাইহি বলেছেন। আল্লাহ ফাকর রব্বুল আলামিন তারপর ইরশাদ করেছেন আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ মাসালু নূরিহি কামিশকাতিন ফিহা মিসবাহ আল মিসবাহু ফি জুজাজা আজ জুজাজাতু কাআন্নাহা কাওকাবুন দুররি يوقد من شجرة مباركة زيتونة لا شرقية ولا غربية يكاد زيتها يضيء ولو لم تمسسه نار نور على نور يهدي الله لنوره من يشاء ويضرب الله الأمثال للناس والله بكل شيء عليم آيات لمبر يتسه اتي الله پاك رب العالمين تار جي ايمانير نور هدايتير نور এবং হেদায়েতের উপর আল্লাহ পাক ইমানের উপর আল্লাহ পাক কোরআনে কারিমের জ্ঞান ইলম যে আল্লাহ পাক মুমিনকে দান করেছেন এর উপমা দৃষ্টান্ত পেশ করেছেন। মহান আল্লাহ ইরশাদ করেছেন আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরজ, আল্লাহ পাক রব্বুল আলামিন আকাশসমূহ আর পৃথিবীর আলো দানকারী, নূর মানে হচ্ছে মুনাওয়ির, সালাফে সালেহীন তাফসীর করেছেন নূরুস সামাওয়াত মানে মুনাওয়িরুস সামাওয়াতি ওয়াল আরজ, আকাশ সমূহ এবং জমিনের পৃথিবীর আলো দানকারী জ্যোতি দানকারী আল্লাহ পাক রব্বুল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিনের যদি অস্তিত্ব না হইতো, আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত ক্ষমতা যদি কাজ না করতো, তাহলে পৃথিবী আলোহীন থাকতো, বরং পৃথিবীর কোনো অস্তিত্ব থাকতো না। এটা হচ্ছে কোরআনের কথা যে আল্লাহ যদি না হইতেন, আল্লাহ পাকের ক্ষমতা যদি না কাজ করতো, আল্লাহ পাক যদি ধরে না রাখতেন আসমান জমিনকে, আল্লাহ পাক যদি সৃষ্টি না করতেন তো পৃথিবীর কোনো কিছুই হতো না। লাউলাল্লাহ, আল্লাহ যদি না হইতেন তাহলে আসমান জমিন আরশ কুরসি কোনো কিছুই হতো না, হয়তো কিছু মানুষ জিন কিছুই হতো না।
আর বিদাতি গোমরাদের কথা লাউলা কালামা খালাকতুল্লাহ, নবী না হইলে কিছুই পয়দা হইতো না, নবী না হইলে কিছুই পয়দা হইতো না, এটা জাল কথা। আর অধিকাংশ শিরক বিদাতের পিছনে জাল কথা রয়েছে, জাল হাদিস। হে নবী, তুমি না হইলে কোনো কিছু সৃষ্টি হইতো না, আসমান জমিন হইতো না, এসব মিথ্যা কথা। আল্লাহ পাক মানুষকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য, আল্লাহ পাক সৃষ্টি করেছেন আর আল্লাহ পাকের কুদরত কাজ করছে, সেই জন্য পৃথিবী আপন অবস্থায় আছে, আসমান আপন অবস্থায় আছে, আল্লাহ পাকের সৃষ্টি যেভাবে আল্লাহ পাক চেয়েছেন ওই অবস্থায় সুষ্ঠুভাবে পরিচালিত হচ্ছে। আর আল্লাহ পাক যদি ধরে না রাখতেন, কোনো গওস নেই, কুতুব নেই, এতে এই সুফিদের পীরপন্থীদেরও খণ্ডন রয়েছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন নুরুস সামাওয়াতি ওয়াল আরজ, আল্লাহ পাক সবকিছুর আলো দানকারী, জ্যোতি দানকারী, আল্লাহ পাক সবকিছুকে ধরে রেখেছেন। না গওস কুতুব ধরে আছে, প্রত্যেক গ্রামের কিনারা কিনারা একজন করে কুতুব আছে আর ওই গ্রামকে বালা মুসিবত থেকে রক্ষা করে করে। শুনেছেন না, শুনেন এইসব কথা? এগুলি কুফুরি কথা, এগুলি শিরকি কথা, কুফুরি কথা। এগুলি এইগুলি এগুলি আকিদা কেউ রাখলে ইসলাম থাকে না, নামাজ রোজা হজ যাকাত করে লাভ নেই। আল্লাহ পাক ধরে আছে, ইন্নাল্লাহ ইউমসিকুস সামাওয়াতি ওয়াল আরজ, আল্লাহ পাক না এটা কি বলছেন, আল্লাহ পাক ধরে রয়েছেন ইউমসিক আস সামাওয়াতি, আকাশ সমূহকে আর জমিনকে, আনতাজুলা ধ্বংস হওয়া থেকে, ধ্বংস হওয়া থেকে রক্ষাকারী আল্লাহ পাক রব্বুল আলামিন। আল্লাহ সৃষ্টি করেছেন, আল্লাহই আলো দান করেন, সূর্য চন্দ্রের আর তারকারাজির আলো আল্লাহ পাক রব্বুল সবকিছু আল্লাহ পাক দান করেছেন। আল্লাহ নুরুস সামাওয়াতি ওয়াল আরজ, মাসালু নূরিহি কামিশকাত, তার জ্যোতির বা তার আলোর উপমা, তার আলোর উপমা, আল্লাহ পাক রব্বুল আলামিনের আলোর উপমা, এটা হচ্ছে আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মত, যে নূরেহি মানে নূরিল্লাহ, আল্লাহ পাকের যে জ্যোতি আলো এর উদাহরণ আল্লাহ পাক বর্ণনা করছেন। আর আরেকটি মত ইমাম ইবনে কাসির রাহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করছেন যে মাসালু নূরিহি মাসালু নূরিল মুমিন, মুমিনের জ্যোতির উপমা উদাহরণ, মুমিনের জ্যোতির উদাহরণ। কেমন? কামিশকাতিন, একটি তাকের মতো, তাক বুঝেন তো, সেলফ, যে দেয়ালে আগের যুগে তাক থাকতো, এখন তো বেশ মানুষ বেশি ভদ্র হয়েছে, আর তাক টাকে রেখে দেখতে খারাপ লাগে, আছে কোথায় তাক, আছে এখানে নাই, এগুলো তো হ্যাঁ তাক দেয়ালে একটু জায়গা করে রাখা তাক, জি মিশকাত, ওকে আরবিতে কি বলে, মিশকাত বলে। তাক আগের যুগে খুব জরুরি ছিল, কারণ প্রদীপ আছে, লন্ঠন আছে, ল্যাম্প থাকলে বাচ্চারাকে উল্টিয়ে দিবে, আগুন লেগে যায় বাড়িতে, উঠিয়ে রাখতে হবে, তাকে উঠিয়ে রাখতে হবে, হ্যাঁ উপরে, বাচ্চাদের হাত না যায়, বাচ্চা হাত না পড়ে যায়, ক্ষয়ক্ষতি না হয় যানমালের, এমনি মাল সামান রাখার জন্য তাকের প্রয়োজন ছিল, তখন এত পয়সা ছিল না যে ফার্নিচার তৈরি করবে, সেই জন্য তাকের প্রয়োজন ছিল, এখন পয়সা হয়েছে মাশাআল্লাহ। হ্যাঁ, তারপরে বলছে খেতে পাই না আমরা, আগের লোকেরা 20-25 বছরে বিয়ে করতো, এখন 40 বছরে বিয়ে করছে, এত পয়সা হওয়ার পরে, তাই না? আল্লাহ পাক বলছেন কামিশকাত, আল্লাহ পাকের নূরের অথবা মুমিনের যে জ্যোতি রয়েছে, মুমিনের হৃদয়ে যে ঈমানের জ্যোতি বা হেদায়েতের জ্যোতি রয়েছে, এর উদাহরণ হচ্ছে কামিশকাত, একটি তাকের মত। ফিহা মিসবাহ, যেই তাকে একটি প্রদীপ রয়েছে, মিসবাহ প্রদীপ ল্যাম্প, আল মিসবাহ ফি জুজাজা, আর সেই ল্যাম্প বা প্রদীপ রয়েছে একটি স্বচ্ছ কাঁচের ভিতরে, ফি জুজাজা কাঁচের ভিতরে, যেমন লন্ঠন বা ল্যাম্পে, এমনি যদি প্রদীপের মতো জ্বালানো থাকতো, যেমন প্রদীপ থাকে খোলা, কোনো কাঁচ নেই, আর একটা ল্যাম্পের ভিতরে আগুনটা আছে বা লন্ঠনের ভিতরে, হ্যাঁ কোনটাতে আলো বেশি হয়, হ্যাঁ কাঁচের ভিতরে থাকলে বেশি চমকে, তাই না? আল্লাহ ফাকর বুলাম তারপর বলছেন, আর জোজা জাত, আর সেই কাঁচও এমন যে কান্নাহা কৌকাবন দুররি, সেই কাঁচটি হচ্ছে উজ্জ্বল নক্ষত্রের মতো, উজ্জ্বল নক্ষত্রের মতো। ইউকাদমিন সাজারাতি মুবারাকা, যেই প্রদীপটিকে জ্বালানো হয়েছে বরকতময় গাছের, হ্যাঁ ফলের তেল থেকে, অর্থাৎ জৈতুন তেল দ্বারা, জৈতুন, আল্লাহ বলে দিচ্ছেন, হ্যাঁ জৈতুন, ওই সেই জৈতুন গাছকে আল্লাহ পাক কি বললেন, বরকতের গাছ, এই জন্য জৈতুনে বরকত রয়েছে, জৈতুনের দানাতেও বরকত রয়েছে, জৈতুনের গাছেও বরকত রয়েছে, জৈতুনের তেলেও বরকত রয়েছে। আজকের ডাক্তার বলছে যে কাঁচা তেল জৈতুন খান, তাতে কোনো কোলেস্ট্রল চর্বি নেই, ক্ষতি নেই, অন্য তেল কাঁচা, সরিষার তেল কাঁচা খেয়েই দেখেন, হ্যাঁ অন্য কোনো যে কোনো তেল কাঁচা খেয়েই দেখেন, হ্যাঁ ঠিক না, ক্ষতি করবে না, করবে না, জৈতুন তেল বড় বরকতের তেল, জৈতুন তেল বরকত, সার্বিক বরকত রয়েছে, ছোট বাচ্চাদেরকে জৈতুন তেল মাখান সবচেয়ে ভালো, ছোট বাচ্চাদের স্কিনের জন্য। লা শারকিয়াতি ওয়ালা গারবিয়া, সেই গাছটি পূর্বমুখীও না আর পশ্চিমমুখীও না,
বাগানের পূর্ব দিকে না পশ্চিম দিকে না, আরো সহজ করি তাহলে তাফসীর বুঝতে সুবিধা হবে। বাগানের যদি পূর্ব দিকে থাকে, কোন গাছ যদি পূর্ব দিকে থাকে তাহলে হ্যাঁ সকালবেলা তো লাগবে, বাগানের পূর্ব দিকে যেহেতু, তো সকালবেলা কি লাগবে? রৌদ্র লাগবে, সূর্যের তাপটা লাগবে। বিকেলবেলা না ঢেকে নিবে, লাগবে না, অন্য গাছে ঢেকে নিবে। পশ্চিম দিকে যদি গাছ থাকে সকালবেলা ছায়া ছায়া পড়ে থাকছে, সকালবেলা রৌদ্র পাচ্ছে না, হ্যাঁ তাপ পাচ্ছে না ওই গাছটি, গাছের পাতা, আর সন্ধ্যাবেলা পাচ্ছে, তাহলে একবেলা পাচ্ছে একবেলা পাচ্ছে না। এইরকম গাছ, যেই গাছে একবেলা জৈতুন গাছ একবেলা রৌদ্র পায় আর একবেলা রৌদ্র পায় না, এই গাছের তেল অত সুন্দর হয় না, অত ফলপ্রসূ হয় না, উপকারী হয় না। পক্ষান্তরে যেই গাছে সারা দিন ধরে রৌদ্র লাগে খোলা মাঠ, এর জন্য সাহেব আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে এমন গাছ এখানে বোঝানো হয়েছে যেই গাছ, যেই গাছ এমন না শরকিয়া না গরিবিয়া নয়, মানে শুধু সকালবেলা সকালবেলা রৌদ্র পায় অথবা বিকালবেলা রৌদ্র পায় এইরকম নয়, বরং সারাদিন রোদ পায়, খোলা মাঠের গাছ। আড় করার কোনো কিছু নেই এই গাছের, সকালবেলাও যখন সূর্য ওঠে দুপুর পর্যন্ত রৌদ্র পায়, আবার পশ্চিম দিকে যখন সূর্য গড়ে যায় তারপরে ওই দিক থেকেও রৌদ্র পায়। এইরকম গাছের জৈতুন সবচেয়ে ভালো হয়, আর ওই জৈতুনের তেল সবচেয়ে স্বচ্ছ হয় আর সবচেয়ে বেশি উপকারী হয়। আর ওই তেল দিয়ে যদি প্রদীপ জ্বালানো হয় তাতে আলো বেশি হয়, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন লা শারকিয়া ওয়া লা গারবিয়া বলেছেন। একাদ জাইতুহা ইউদিফ, উপক্রম হয় কাদা, একাদ মানে উপক্রম হয় যে জাইতুহা তার তেলই প্রজ্বলিত করে দেবে, আগুন না থাকলে, ওয়ালাউ লাম তামসা সুনার, যদিও তাকে আগুন স্পর্শ করেনি, মানে এখনো প্রদীপে আগুন লাগানো হয়নি, তেলটা এত স্বচ্ছ এত পরিষ্কার পরিচ্ছন্ন যে মনে হচ্ছে তেলেই কি করে দিবে, বিনা দেশালয়ে আগুন জ্বালিয়ে দেবে, প্রজ্বলিত করে দিবে, আলোকিত করে দেবে। যদি নৌরুন আলা নূর, এ হচ্ছে জ্যোতির ওপর জ্যোতি, একটি হচ্ছে জ্যোতির ওপর জ্যোতি, কি কে বোঝানো হয়েছে পরে আরো বিস্তারিত বলছি, একটা হচ্ছে কোরআনের আলো, একটা ইমানের আলো, একটা মোমিনের অন্তরে ইমানের আলো রয়েছে, প্রথম ইমান প্রবেশ করেছে, জন্মসূত্রে ইমান পেয়েছে, ইসলাম পেয়েছে, আর বড় হওয়ার পরে সেটা হাত ছাড়া করে নিয়ে রেখেছে, সুরক্ষিত করেছে, কোরআনের হেদায়াত অন্তরে ঢুকিয়েছে, এলম আমল ঢুকিয়েছে, কোরআনে ইমানের আলো পেয়েছে আর তারপরে এলম শিখেছে, কোরআনের জ্ঞান হাসিল করেছে। নূরুন আলা নূর, ইয়াহদিল্লাহু লিনূরিহি মাইয়্যাশা, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জ্যোতির উদ্দেশ্যে যাকে চান রাস্তা দেখিয়ে থাকেন, হিদায়াত করে থাকেন। ওয়াইয়াদরিবুল্লাহু আমসাল লিন্নাস, আল্লাহ পাক রব্বুল আলামিন দৃষ্টান্ত সমূহ বা উপমা সমূহ বর্ণনা করেন মানব জাতির উদ্দেশ্যে। আল্লাহ বিকুল্লি শাইইন আলিম, আল্লাহ পাক রব্বুল সব কিছু সম্পর্কে সর্বজ্ঞ, সব কিছু জানেন। এখন এই আয়াতটাকে আরো সুন্দর করে বুঝেন, তরজমাটা করে দিলাম যাতে করে বুঝতে সুবিধা হয়। আল্লাহ পাক কোন জিনিসটাকে কিসের সাথে তুলনা করেছেন? আল্লাহ পাক বলছেন আল্লাহ পাকের নূরের উদাহরণ অথবা মুমিনের নূরের উদাহরণ, মুমিনের নূর হচ্ছে ইমান, আর আল্লাহ পাকের যদি নূর বলা হয় তো আল্লাহ পাকের নূর হচ্ছে আল্লাহ ইমানের তৌফিক হিদায়াত। এটা তাকের মতো, একটা তাকের মতো, আমরা তাককে আবার আঞ্চলিক ভাষায় তাক বলি, ট দি, তাকের মতো, তাক মুমিনের বক্ষ, আর তাতে মিসবাহ মুমিনের কলব রয়েছে, কলব রয়েছে তাতে, এই মুমিনের কলবে মিসবাহ তাফসীর করতে গোবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আর অন্যান্য সাহাবায়ে কেরামরা তাফসীর কাছে উল্লেখ করেছেন, তারা বলেছেন যে মিসবাহ হচ্ছে ইমান, যে মুমিনের অন্তরে ইমান, আর সেই ইমান মানুষের হৃদয়ে রয়েছে, ফি জুজাজা, জুজাজা এখানে মানুষের কলব কি বোঝানো হয়েছে, যেই কলবে ইমান রয়েছে, মিসবাহ প্রদীপ মানে ইমানের প্রদীপ রয়েছে, আলো রয়েছে। আর তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে ইউ কাদু মিন শাজারাতি মুবারাকা, বরকতময় গাছ দিয়ে সেই প্রদীপ জ্বালানো হয়েছে। তাহলে প্রদীপটা কি ছিল? ইমান, হেদায়াত, হ্যাঁ, আর এতে বরকতময় গাছ হচ্ছে আল কোরআনুল করিম, বরকতময় গাছ হচ্ছে আর কোরআনুল করিম, কোরআনের যখন জ্ঞান হাসিল করলো, কোরআন পড়লো, কোরআনের অর্থ বুঝলো, কোরআনের বিধিবিধান জানলো, জানার পরে তার ইমানকে যত জানবে তত সুন্দর হবে। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহি আল উলামা, সত্যিকার অর্থে যারা জ্ঞানী তারাই আল্লাহর বান্দাদের মধ্য থেকে আল্লাহকে ভয় করে থাকে। তো এই বরকতময় গাছ বোঝানো হয়েছে কোরআনে করিমের হেদায়তকে, এলমকে, এবং এই এলম যখন ইমানের সাথে বাড়ে তখন ইমান বৃদ্ধি পায়। যেমন
জ্যোতি বৃদ্ধি পায়। এক তো প্রদীপ জ্বালানো হয়েছে, আর তা আবার জৈতুন তেল দিয়ে, আর জৈতুন তেল যদি সেটা এমন হয় যে এমন গাছের তেলে যেই গেছে গাছের সারাদিন ধরে রোদ্র লেগেছে, তাহলে সেই গাছের জৈতুন তেল আরো বেশি স্বচ্ছ আর পরিষ্কার পরিচ্ছন্ন আর বেশি জ্যোতি দানকারী। এই বিষয়টিকে আল্লাহ পাক বুঝিয়েছেন। এই হচ্ছে সংক্ষিপ্ত এই উদাহরণগুলির ব্যাখ্যা। আর লা শারকিয়া ওয়ালা গরবি, আল্লাহ পাক যে বলেছেন এর সম্পর্ক দিন ইসলামের সাথে রয়েছে। এটা যদিও ওই গাছটা সম্পর্কে বলা হয়েছে, কিন্তু দিন ইসলামের ক্ষেত্রে কোরআনে কারিমের বিধানের ক্ষেত্রেও এই বিষয়টিকে বুঝেন। যেমন অনেক সালাফরা বলেছেন, সেটা হচ্ছে দিন ইসলাম শারকিয়াও নয়, গরবিও নয়, প্রাচ্যের না আর পাশ্চাত্যেরও না, প্রাচ্যমুখীও নয় আর পাশ্চাত্যমুখীও না। দিন ইসলামের বিধিবিধান মধ্যম পন্থা, ওকাজালিকে জালনা কুম্মাতাও ওয়াসাতা, তোমাদেরকে মধ্যম পন্থী জাতি করেছে আল্লাহ পাক রব্বুল বলেছেন। কোরআন একে মধ্যম পন্থা শিখিয়েছে। আর ইহুদি ইজম আর খ্রিস্টান ইজমে এফরাদ আর তফরিদ, ঘাটতি না হয় বাড়তি রয়েছে, বাড়াবাড়ি রয়েছে আর না হয় ঘাটতি রয়েছে। বেশি স্বাধীনতা বেশি ছাড় দিয়ে দেওয়া হয়েছে, আর না হলে একবারে বেশি কঠোরতা চাপিয়ে দেওয়া হয়েছে। তো ইহুদি মতবাদের মতো নয় আর খ্রিস্টান মতবাদের মতো নয়, বরং দিন ইসলাম হচ্ছে মধ্যম পন্থা, লা শারকিয়া ওয়ালা গরবিয়া। এই একটি বিষয়। আর আরেকটি বিষয় হচ্ছে যে আজকাল নতুন দুটো মতবাদ হচ্ছে, হ্যাঁ, মতবাদ অর্থনীতির ক্ষেত্রে। একটা হচ্ছে আপনার সমাজবাদ বা মার্ক্সবাদ, এগুলি বাদ, হ্যাঁ। আর একটা হচ্ছে পুঁজিবাদ। তো পুঁজিবাদও ইসলামে নেই, যে ধন সম্পদ যত পারক, সুদ হোক আর ঘুষ হোক, সব দিয়ে ইনকাম করো, টাকার অভাব রাখিও না, পয়সার অভাব রাখিও না, না এটাও নেই। আর এই মার্ক্সবাদও নাই, মার্ক্সিজম, যে তাতে কি রয়েছে, না সবাইকে সমান করে দেব আর সবার গলা কেটে সমান করে দেবো, কাউ ব্যক্তি মালিকানা রাখবো না, সবার ব্যক্তি মালিকানা কেড়ে নিয়ে সরকার সকলকে খাওয়াবে, এটাও নেই ইসলামে। বরং দিন ইসলামে প্রত্যেকের ব্যক্তি মালিকানা রয়েছে, আর সমাজে যারা দুর্গত অভাবী তাদের অভাব দূর করার জন্য, দারিদ্র মোচনের জন্য যাকাত দিতে হবে। যাকাত দিয়েও যদি যথেষ্ট না হয়, তাহলে বাইতুল মাল থেকে সরকার সাধারণ মানুষের জন্য, অভাবীদের জন্য ভাতার ব্যবস্থা করবে, ভাতার ব্যবস্থা করবে, সাধারণ মানুষ সাদকা খেরাত করবে, দান খেরাত করবে, দান খেরাত করবে। ব্যক্তি মালিকানাও থাকলো আর যাকাত আল্লাহ ফরজ করে রেখেছেন, যাকাত দিয়ে সমস্যার সমাধান হবে, আর তা যদি না হয় তো বাইতুল মাল রয়েছে, সরকার সাহায্য সহযোগিতা করবে দেশবাসীকে, জনসাধারণকে, আর তার সাথে সাথে জনসাধারণও মুসলিমরাও দান খেরাত করবে, সাদকা করবে। তো লা শারকিয়া গরবিয়া, দিন ইসলাম মধ্যম পন্থা, মানুষের ব্যক্তি মালিকানাও কেড়ে নেয়নি আর অবাধ ছেড়ে দেয়নি, যে সুদের মাধ্যমে হোক আর ঘুষের মাধ্যমে, বেইমানি আত্মসাৎ করে হোক আর সিনেমার ব্যবসা দিয়ে হোক আর জেনা ব্যবসা বেশ্যাবৃত্তির ব্যবসা দিয়ে হোক, যে কোনো কিছু মদের ব্যবসা দিয়ে হোক, ইনকাম করলে হলো না, এভাবে ছেড়ে দেয়নি। দিন ইসলাম শারকিয়াও নয়, গরবিয়াও না, ইহুদিজম নয়, খ্রিস্টানিজম নয়, আর এতে পুঁজিবাদ, এটা পুঁজিবাদও নয় আর এটা সমাজবাদও না। আল্লাহ ফাক রব্বুল আলামিন ইরশাদ করে নূরুন আলা নূর, এইভাবে যদি জ্যোতি হয় একজন মুমিনের অন্তরে, ইমান হিদায়ত পেয়েছে আর তার সাথে সাথে কোরআন এবং হাদিস শিখেছে, কোরআন হাদিস শিখার পরে আমল বাড়িয়েছে, তাহলে নূরুন আলা নূর, এই মুমিনের জীবন হচ্ছে জ্যোতির উপর জ্যোতি, আলোর উপর আলো। ইহাদিল্লাহ হলে নূর হিমাইয়াস, আল্লাহ পাক যাকে চান তার নূর, ইমান আর হিদায়তের তৌফিক দিয়ে থাকেন। আল্লাহ পাক আমাদের সকলকে যেন তৌফিক দান করেন। আল্লাহ পাক বলছেন তারপরে, ফি বুয়ুতিন আযিন আল্লাহ, বেশ কিছু ঘর রয়েছে, আযিন আল্লাহ, আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন, আন্তুরফা, সেগুলিকে সমুন্নত করার জন্য, সেগুলি সমুন্নত করতে আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন, সেগুলিকে সমুন্নত করতে হবে মানে নির্মাণ করতে হবে, একটি অর্থ বাহ্যিক দিক থেকে, আর একটা সমুন্নত করা মানে সেগুলির সম্মান প্রদর্শন করতে হবে, সেগুলির হক আদায় করতে হবে, সেই ঘরগুলিকে পাক পবিত্র রাখতে হবে, সেই ঘরগুলিকে আবাদ করতে হবে। মসজিদ আল্লাহ পাকের ঘর, যেমন মসজিদ নির্মাণ করবেন এর বড় ফজিলত রয়েছে, মান বানা লিল্লাহ মসজিদান বানা আল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস, যে যেই ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য মসজিদ বানাবে, আল্লাহ পাক তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করবেন স্পেশাল।
তো মসজিদ যেমন নির্মাণ করতে হবে তেমনি মসজিদকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, মসজিদকে সুন্দর করতে হবে, মসজিদকে সুগন্ধিময় করতে হবে, মসজিদকে ময়লা আবর্জনা মুক্ত করতে হবে, মসজিদকে সাফসুতরা রাখতে হবে, মসজিদকে আবাদ করতে ইবাদত দিয়ে। মসজিদ খুব সুন্দর করে বানিয়েছেন, অনেক পয়সা খরচ করে, কিন্তু নামাজি নামাজি পাওয়া যায় না, যেমন আজকালকার অবস্থা না। আজেন আল্লাহ অন্তর, তাহলে মসজিদকে আপনি সমুন্নত করলেন না, মসজিদের সম্মান প্রদর্শন করলেন না। আর যাতে করে সেই ঘরগুলিতে আল্লাহ পাকের নামের জিকির আজকার হয়, আল্লাহ পাককে স্মরণ করা হয়, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা হয়, কোরআন তেলাওয়াত করা হয়, দিনের আলোচনা করা হয়। ইউসাব্বিহু লাহু ফিহা বিল গুদুওয়ি ওয়াল আসাল, সেখানে তাসবিহ করে সকাল বিকাল, ইউসাব্বিহু লাহু আল্লাহ পাকের তাসবিহ করে, পবিত্রতা ঘোষণা করে। ফিহা এই ঘরগুলিতে বিল গুদুওয়ি ওয়াল আসাল সকালে এবং বিকালে, কারা রেজাল, এমন লোকেরা, এমন পুরুষরা, আল্লাহ কি বলেছেন রেজাল বলেছেন, তাহলে বোঝা গেল যে মসজিদ আবাদ করা, মসজিদে গিয়ে নামাজ পড়া নেশার মহিলাদের কাজ নয়। এই আয়াত থেকে ইস্তিমবাত, এই জন্য জামাত করে মসজিদে নামাজ পড়া কার জন্য ফরজ? পুরুষদের জন্য ফরজ, মহিলাদের জন্য ফরজ না। আল্লাহ পাক বললেন না অনাস ইনসানের মধ্যে, হ্যাঁ পুরুষ মহিলা সকলে সামিল, হ্যাঁ উভয় লিঙ্গ সামিল। আল্লাহ বলেন যে অনাস রেজাল, সকাল বিকাল তাসবিহ করবে সেই ঘরগুলিতে, আল্লাহ পাকের জিকির আজকার করবে রেজালুন, এমন পুরুষ লোকেরা। লা তুলহিহিম তিজারাতুম ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ, যাদেরকে বিচ্যুত করে না, যাদেরকে গাফিল করে দেয় না, তিজারাতুন কোনো ব্যবসা বাণিজ্য, ওয়ালা বাইউন না কেনা কাটা, আন যিকরি আল্লাহ পাকের স্মরণ থেকে, ওয়াই খামিস সলাত আর নামাজ কায়েম করা থেকে, ওয়াই তাইজ জাকাত জাকাত প্রদান থেকে, ইখাফুনা ইয়াওমান, এবং তারা এসব করে কেন? কেন তারা আল্লাহ পাককে স্মরণ করে, কেন তারা পাঁচ ওয়াক্ত সলাত আদায় করে মসজিদে গিয়ে, কেন তারা জাকাত প্রদান করে? ইখাফুনা ইয়াওমান, তারা সেই দিনকে ভয় করে, সেই দিন কিয়ামতের দিনকে ভয় করে। তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার, যেই দিন হৃদয় আর দৃষ্টি শক্তি উল্টে যাবে, তাতাকাল্লাবু হৃদয় উল্টে যাবে, হতভম্ব দিশেহারা হয়ে যাবে, আর দৃষ্টি উল্টে যাবে, কি দেখছে কোনো খোঁজ খবর থাকবে না। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি হাদিসে রয়েছে যে মানুষ উলঙ্গ অবস্থায় খাতনাবিহীন, শরীরে কোনো কাপড় থাকবে না, ইউহশারুন নাসু ইয়াওমাল কিয়ামাতি হুফাতান উরাতান গুরলান, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কিয়ামতের দিন হাসর হবে, লোকেরা একত্রিত হবে কিয়ামতের মাঠে, কিভাবে? হুফাতান খালি পায়ে, ওরাতান উলঙ্গ বস্ত্রহীন, আর গোরলান খাতনাবিহীন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বললেন বড়ই লজ্জাকর অবস্থা হবে ইয়া রাসূলুল্লাহ, আর রিজাল ওয়ান নিসা ও জামিয়ান, পুরুষ নারী অসংখ্য মানুষ কিয়ামত পর্যন্ত সবাই হাসরের মাঠে হাজির, ইয়ানজুরু বাযুম ইলা বাযিন, একে অপরকে দেখিবে, এ তো বড়ই লাঞ্ছনাকর অবস্থা, কি হবে অবস্থা আমাদের? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আয়েশা, শুনো, আল আমরু আশাদ্দু আইয়ানজুরু বাযুম ইলা বাযিন, সেই সময় এমন ভয়াবহতা থাকবে যে কেউ কারো দিকে তাকাবে আর কেউ কারো খোঁজ খবর রাখবে, এর সময় হবে না, ওই চিন্তাও আসবে না যে কে কি অবস্থায় আছে না আছে, নিজের গায়ে কি আছে না আছে খোঁজ খবর থাকবে না, অপরের কি আছে না আছে ওই সব খোঁজ খবর থাকবে না। এই কথা এখানে অর্থাৎ তাকাল্লাব উল্টে যাবে, আল কুলুব হৃদয় দিশেহারা হয়ে যাবে, ওয়াল আবসারা দৃষ্টি উল্টে যাবে, চোখে দেখছে কিন্তু দেখে না, হয় না? মানুষ খুব যখন ভয় পেয়ে যায়, আরে একটা চোর ডাকাত দেখে যদি ভয় পেয়ে যান তাহলে হুঁশ দিশা থাকে না যে কি করছেন না করছেন, কি বলছেন না বলছেন, তাই না? ছিনতাই করে পালিয়ে গেল গাড়িওয়ালা, গাড়ির নম্বরটা নোট করতে হবে, তখন হুঁশ দিশা থাকে না, হা করে বসে আছেন, পালিয়ে যাওয়ার পর চোর পালার পরে বুদ্ধির বাড়ে, হ্যাঁ চোর পালিয়ে যাওয়ার পরে বুদ্ধি বাড়ে, আরে নম্বরটা কেন নোট করলাম না, আমার মতো কেউ বেকুব আছে, নিজেকে তখন বেকুব বলেন, হ্যাঁ একটু হুঁশ হয়েছে তখন নিজেকে বেকুব বলছি, কিন্তু এতক্ষণ বুঝতে পারিনি যে আমি বেকুব ছিলাম। লিয়াজিয়াহুমুল্লাহ হাসানা মা আমিলু, এই নেক আমলগুলি কেন করে সৎকর্মশীলরা? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহ পাককে স্মরণ করে, যাকাত দিয়ে থাকে, সৎকর্মশীল হয় কেন? যাতে করে আল্লাহ পাক তাদেরকে প্রতিদান দেন, বদলা দেন। আহসানা মা আমিলু, যে কর্মগুলি করেছে তার সর্বোত্তম বদলা, আল্লাহ পাক সর্বোত্তম বদলা দেবেন। এই জন্য মিনিমাম, হ্যাঁ কমপক্ষে কত গুণ দেবেন? দশ গুণ আল্লাহ দেবেন, দশ গুণ দেবেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে কত ওয়াক্তের সওয়াব পাবেন? পঞ্চাশ ওয়াক্তের সওয়াব পাবেন। ওই যে পঞ্চাশ আল্লাহ প্রথম ফরজ করে, পঞ্চাশেরই নেকি পাবে পাঁচ ওয়াক্ত নামাজি, আর বেনামাজি আল্লাহ পাকের এ নিয়ামত থেকে বঞ্চিত। দুনিয়ার যদি এক টাকার জায়গায় দু টাকা দ্বিগুণ পায় তো হুজ দিশা হারিয়ে ছুটে,
হ্যাঁ, কফিলের কাছ থেকে পালিয়ে গিয়ে কাজ করা শুরু করে হাজারের জায়গায় 1100-1200 বেতন পেয়েছে, আর 10 ঘন্টার জায়গায় 8 ঘন্টা ডিউটি, 1-2 ঘন্টা হালকা হয়েছে, ছুটে গেছে পালিয়েছে। আর 50 শক্ত নামাজের নেই কি, কোনো পয়সাও লাগে না, কষ্টও নেই, কিছুই নেই, তারপরে তৌফিক হয় না বেনামাজ এদেরকে। মানে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাদের তৌফিক দিয়েছেন, ওয়াজিদাহু মিন ফাদলিহি, আর তার অনুগ্রহ থেকে আল্লাহ পাক আরো অধিক দিতে চান, সর্বোত্তম বদলা দেবেন আমলের, আর আল্লাহ পাক তার অনুগ্রহ আরো অধিক দিতে চান, বাড়িয়ে দিতে চান। আল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব, আল্লাহ পাক যাকে চান উপজীবিকা দিয়ে থাকেন, রিজিক দান করে থাকেন, বিগাইরি হিসাব, বিনা হিসাবে অফুরন্ত রিজিক দিয়ে থাকেন। সময় শেষের দিকে, সুতরাং এখানে আমরা আমাদের আলোচনা শেষ করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন কোরআনে কারীম বুঝার তৌফিক দান করেন, আল্লাহ পাক আমাদের ভুল ভ্রান্তি যেন মাফ করে দেন, আল্লাহ পাক আমাদের নেক আমলে তৌফিক যেন দান করেন। সুবহান রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এক ভাই বলছেন যে আমি রাগের মাথায় আমার স্ত্রীকে এক তালাক বলে ফেলেছি, তারপর আমি স্ত্রীর সাথে টেলিফোন কেটে দিয়েছি, আমি এর বিষয়ে আপনার কাছে জানতে চাই। এক তালাক দিয়ে দিয়েছেন, এক তালাক হয়ে গেছে, সুতরাং আপনার স্ত্রীকে যদি রাখতে চান তাহলে ফিরিয়ে নেবেন এই 3 মাসের মধ্যে। ফিরিয়ে নেওয়া মানে আপনি দুজন সাক্ষী রাখেন সবচেয়ে ভালো, যাতে করে তাদেরও জানা থাকে যে আপনি একটা তালাক অলরেডি দিয়ে ফেলেছেন, আর তারপরে ফিরিয়ে নেন। তার সাথে সম্পর্ক যে এরকম টেলিফোন সম্পর্ক আছে, যোগাযোগ আছে, ভরণ পোষণ দেওয়া আছে, এই সব যোগাযোগ রাখেন, তাহলে এটাই হচ্ছে ফিরিয়ে নেওয়া, ফিরিয়ে নেন। আর এক তালাক এটা আপনার জন্য গণ্য হয়ে গেল, যতদিন বেঁচে আছেন, কখনো যদি আর কোনো যুগে আবার একবার আর একবার দিয়ে দেন তাহলে 3 বারে চিরকালের জন্য হারাম হয়ে যাবে। একটা তালাক দিয়ে যদি 3 মাস রেখে দেন তাহলে সেই স্ত্রী বিচ্ছিন্ন হয়ে যাবে, সুতরাং তাড়াতাড়ি ফিরিয়ে নেন।